a very good medical body. It gives me an immense pleasure to start today's lecture by heartily welcoming everybody. I heartily welcome our today's honorable speaker, sir, Professor Sheikh Rohin Mondal, our officer in charge, Dr. Pijush Kanti Tripathi, and IQAC coordinator, sir, Dr. Dipankar Sadhuka, as well as respected faculty members from different universities and colleges, and my dear researchers and fellow students. Today we are gathered here or in this online platform for 13th state level lecture on fundamentals of research methodology in anthropology and sociology, organizing by the Department of Anthropology in collaboration with IQAC Haldia Government College after a long break. Now I welcome our official in charge, Dr. Pijush Kanti Tripathi, to address our today's guest speaker. YC sir, please. Sir, please. Hello. Yes, sir, please. স্যার শুনতে পাচ্ছেন আপনি? হ্যাঁ স্যার প্লিজ আপনি আপনার বক্তব্য রাখুন। ভেরি গুড ইভিনিং টু অল অফ ইউ অন টুডে দিস ইজ নাও ইট ইজ এ অস্পিশিয়াস মোমেন্ট অ্যান্ড আই হ্যাভ টু welcome all the participants in the state level seminar or webinar organized by the Department of Anthropology, Haldia Government College, on the topic Fundamentals of Research Methodology is Anthropology and Sociology. The very relevant area that will be discussed I really feel proud and privileged to welcome today's research person, respected Professor Rohin Mondal sir, very dynamic and versatile genius personality. Actually, sir was the chair professor of anthropology and sociology of North Bengal University, as well as he was the director of Himalayan Studies at the University of North Bengal. Sir has been associated with Himalayan Studies and various programs to place under his leadership. I had the opportunity to take part in a project organized by the Himalayan Studies at the North Bengal University. So I welcome respected Professor Rohin Mondal sir. Sir, I tender my respect and pranam to you, and really, despite of its busy schedule, sir has given his kind consent to deliver a lecture. Rather, he will be sharing his knowledge and experiences for the benefit of our students, particularly for our students. So since the program is meant for students, therefore I would request sir to speak in Bengali, because then it will be very easier to follow for the students. I also welcome all the participants in this webinar, and on behalf of me as well as on behalf of the college, I extend my thanks and congratulations to all the faculty members of the anthropology department of our college, particularly the head and convener, also the convener of this webinar,
they have rightly selected for a few words I'd like to say before you that you know that every subject has specific weakness and strength, and also every research methodology has also weakness and strength and weakness. No single methodology is identical to be followed by all research purposes, but the researchers in anthropology or in sociology who are taking the subject of research or area of research in different emerging issues like cultural anthropology, environmental anthropology, or so and so, that they are taking different components of the research and also follow the multiple methods of the research. So today, our students as well as the participants, we will be knowing how different methodologies are being adopted or followed by the researchers and what new research areas coming up. And for the expansion of the horizon of anthropological and sociological knowledge. So, in expansion of the horizon of knowledge, there will be discussing the various aspects of the of research area. I hope the today's deliberation will enlighten us. Will enlighten us. And we will be knowing more about the different emerging areas of research in anthropology and sociology from this deliberation. And I, last but not the least, I extend my heartfelt thanks and congratulations to the coordinator of the IPCC of our college, Dr. Dipankar Sadhuka. He has been assisting to organize the all the webinars of the college so going successfully. And simultaneously, I also extend my thanks and congratulations to all the technical support persons who are giving their technical support for the successful arrangement of this webinar. I again extend my thanks and congratulations to all the participants who have taken part of today's webinar. And also, I tender my pronoun to Professor Rohit Mondal. And I really delighted that he has agreed to share his knowledge and experience with us. Just take my pronoun again. With this, I do conclude here, and I do hope that this today's deliberation will equally benefit our students, and we, the member of different academic arena, will also be equally benefited from this today's fruitful talk. Hand over to Bono. Okay. Thank you, sir, for your time always with us. Now I request Dr. Dipankar Sadhuka, IPAC coordinator of Haldia Government College, to address our speaker. Okay. Very good rainy evening to everybody. Hope you are all well. On behalf of IPAC Haldia Government College, I am proud to welcome Professor Sheikh Rohit Mondal to our college. Welcome, sir. Actually, Professor Mondal is a very well-known senior professor of anthropology. He is former C.C. Sanal Chair, Professor of Anthropology and Sociology, and Director, Center for Himalayan Studies, also professor and founder head, Department of Anthropology, University of North Bengal, Darjeeling, West Bengal. Generally, professors must have to attend postgraduate course
or any professional development course. But today, our anthropology department has made this possible for our undergraduate students. Also, today's topic, fundamentals of research methodology in anthropology and sociology, will be very helpful to our students for their future research. So thank you, Team Anthropology of my college, led by Dr. Bhuvan Mohan Das, HOD, and other distinguished members, Dr. Soumi De, Mr. Pinaki De Mollik, Dr. Mohan Chandra Doloi, and Dr. Salil Kumar Datta. I also like to thank our respected officer in charge, Piyush Kanti Tripathi sir, who is continuously working for the betterment of the college. I also welcome all the participants of this 13th lecture from our anthropology department, and wishing a grand success of this webinar. I am concluding my words, and thank you all. Okay, over to. Very thank you, sir, for your always association with us, which engaged in this department to organizing such lecture. And this is the 13th lecture we are organizing. Okay, now I request Dr. Bhuvan Mohan Das, head of the Department of Anthropology of Haldia Government College, to address our today's respected speaker, sir. Okay, thank you, Mohan. Very good evening, everyone. Respected teacher, our officer in charge, Dr. Piyush Kanti Tripathi, our IQAC coordinator, Dr. Dipankar Sadukha, and my colleague and all other dignitaries and participants. On behalf of the Department of Anthropology, Haldia Government College, I, Dr. Bhuvan Mohan Das, welcome you all to the 13th lecture of the state level lecture series in anthropology. After a long time, about 4 months gap, we came together again on this virtual platform for the true academic purpose. As most of our listeners, participants know that this lecture series is being organized by the Department of Anthropology in association with the IQAC of the college, especially for our students during this prolonged new normal situation. We all know during the second wave of COVID-19 pandemic, we lost many people, our friends, relative teachers, and many others. We show our deep condolence to those persons. Even many of our colleagues, including me, infected by the virus, and we are lucky enough to be here again. We, the organizing committee members, are really happy to start it again, and we feel proud to share with you the fact that during the first phase of the lecture series, that is February 2021, we have organized 12 invited lectures and one memorial lecture. And this is not only happened through the hard work of the organizing committee members, including IQAC coordinator and officer in charge of the college, but also constant support that always motivated us of the participant that to organize more lecture in our future program. Thank you all. Please stay with us. And it is well known that several eminent resource person already graced our virtual platform. And today we have with us Professor Sheikh Rohim Mondol. Sir is the former CC Sanal Chair Professor of Anthropology and Sociology, Director, Center for Himalayan Studies. Sir was also the professor and founder head of the Department of Anthropology, University of North Bengal. Professor Mondol is one of the academic giants in the field of anthropology and sociology. I welcome you, sir. Today, Professor Mondol will deliver a lecture on the topic entitled Fundamentals of Research Methodology in Anthropology and Sociology. This topic is very relevant not only for the students of anthropology, but for any student under the broad discipline of social sciences. And at the same time, it is important for any student or researcher who wants to know the fundamental aspect of research, especially in the field of anthropology and sociology. We hope today's discussion should have a beneficial impact to the targeted audience as well as the other people concerned. With these few words, I would like to hand over this virtual dais to my colleague, Dr. Mohan Chandra Dolai, to continue the session. Mohan, please.
Thank you, sir. Now I just take few minutes to introduce you the respected speaker, sir. And it is my great privilege to introduce the speaker of the day, Professor Sheikh Rohin Mondol. Professor Sheikh Rohin Mondol has excellent academic credentials. He spent more than 40 years of research and teaching experiences. He obtained gold medal in his master's from the University of Calcutta in the year 1975 with the specialization of social cultural anthropology. He also received his doctorate degree in anthropology from the same university in the year 1978. Then he joined as a junior research fellow of the Anthropological Survey of India, Calcutta. Since 1981, he served for the Department of Sociology and Social Anthropology, University of North Bengal, as a teacher till 2001. Later, he founded a separate Department of Anthropology, which was bifurcated from the Sociology and Social Anthropology and became founder head of the department. He served for the Department of Anthropology, University of North Bengal as professor until his retirement. Sir held some important administrative and academic posts of the University of North Bengal, such as C.C. Sanal, Chair Professor of Anthropology and Sociology, and Director of Center for Himalayan Studies. He also acts as the former Director, Center for the Study of Local Language and Culture of North Bengal. Sir is at present the Visiting Professor of the Department of Anthropology at the University of North Bengal. Professor Mondol sir contributed on a variety of themes, including tribes, caste, and religious minorities, area studies, specifically mountain and industrial societies, gender studies, developmental studies, health studies, study of globalization and social dynamics, study of indigenous knowledge, handicrafts, and the study of Muslims. For these, he conducted intensive ethnographic studies among the tribes and castes and religious minorities of various parts of India, West Bengal, Bihar, Tripura, and the Andaman Islands. Sir has written 7 books based on fieldwork experiences. These are Stratification, Hierarchy, and Ethnicity in Northeast India, Dynamics of Muslim Society, Educational Status of Muslims, Problems, Prospects, and Priorities, Muslims of Siliguri, Rural Muslim Women Role and Status, Rural Muslim Women, and Jewelry Embroidery, a study of a traditional crafts and the craftsmen of Bengal. Besides, he has published more than 90 research papers in the international and national reviewed journals and edited volumes. He is a renowned PhD guide in the discipline of anthropology. Under his supervision and guidance, total 20 MPhil students and 18 PhD students received respective degrees. He also adjudicated about 90 PhD theses in sociology and anthropology from different universities of India. He acted as the visiting professor and delivered invited lecture not only in different universities of India, but also he also visited different universities from Malaysia, Thailand, China, Indonesia, Bangladesh, Nepal, Turkey, and Moscow. He was former member of Board of Studies, Court, and Executive Council of the University of North Bengal. He is one of the founding members of Indian National Confederation and the Academy Anthropologist. And this is the very brief introduction about our today's speaker. A very, very special welcome and our special thanks to our very honored speaker, Professor Mondol sir, for agreeing to come over and join at our online platform. I think your presence will make a lot of difference to the young minds listening to you, sir. Sir, please. Sir, please unmute yourself, sir. Can you hear me, sir? Sir, please unmute your mic.
sir, please on. Haan. Okay, sir. Haan. Now it's okay. Shuna jacche. Clear? Yes, sir. Okay. Yes, sir. You are audible. Okay. Okay. So, I am overwhelmed. Actually, I am very thankful to my young colleagues of the Haldia Government College, not only anthropology, but the entire college faculties, including its in charge of the college, for inviting me for delivering lecture. It is the 13th lecture organized by state level lecture organized by the Department of Anthropology. But number 13 is always very unlucky number. So I am that unlucky man, or maybe the audience is unlucky, I do not know. But anyway, I have to deliver a lecture. Before joining the lecture, before delivering the lecture, I have to say something. Actually, my respected and dear colleagues of the Haldia Government College, particularly the college officer in charge and patron of this entire program, Dr. Tripathi. Second one, IQAC, very popular name in academic institution, particularly in college or universities, for the promotion of the teachers particularly. That is why IQAC is very popular name in all universities and colleges. And the in charge of the IQAC, Dr. Sadukha, I am thankful to you. And Dr. then there are members of the organizing committee, Dr. Dutto, Dr. Das, Dr. Day, Dr. Mallik, and of course, Dr. Dalai. I know Mohan as because for a long time he has been associated with me. And actually it was his initiative to rather motivate me to join the program. But I am a man, he asked me, sir, will you prepare PowerPoint? I say I'm a powerless man, so I have no power, only some power in my mind. So only some point in my mind, no power. So I am not very convenient with this so-called PowerPoint presentation because I belong to the old school of teaching. But anyway, so today I'm going to deliver a lecture, but you see the time is very short. I'll be speaking around just 1 hour. And just stop me as soon as I cross 1 hour. So I do not know who is moderating the entire program. I request him just to stop me when I am crossing 1 hour. Actually, I have habitually to teach lecture more than 1 hour, 1 hour and 30 minutes, so on and so forth. But anyway, but today I will not speak much more because my young students are here. And finally, of course, my dear students, some of them are my colleagues, some of them are my friends of different colleges and universities, not only in West Bengal, but maybe outside also. And my all colleagues of Vidyasagar University, to whom I know all, because this college is also a very famous college under the Vidyasagar University. I picked up the topic, Fundamentals of Research Methodology. Actually, I am more familiar with this concept. Quite often I have to deliver this lecture in different platforms. And but one important thing in here, mostly I'm habituated to speak in English because of my professional necessities. So, but here, of course, it is a college level, many young guys are there. So I will be mixed up between the English and Bengali time to time, as because some of this listener are also from outside the state. So bear with me. এখন প্রশ্ন হচ্ছে আমি কেন এই একটা টপিক নন কনভেনশনাল টপিক আমি ঠিক করলাম Firstly, I will be speaking in Bengali, then I will come up to the English. আমি fundamentals of research methodology ঠিক করলাম এই কারণে রিসার্চ কথাটা আর একটু সিনিয়র লেভেল অনেক বেশি ভালো বোঝা যায় আন্ডার গ্রাজুয়েট লেভেল থেকে আমরা শুনি আমি আন্ডার গ্রাজুয়েটে বিএসসির ছাত্র ছিলাম সায়েন্স ডিপার্টমেন্টগুলো বা সোশ্যাল সায়েন্স ডিপার্টমেন্টগুলোতে এখন সব জায়গাতেই রিসার্চ মেথডলজি পড়ানো বাধ্যতামূলক আন্ডার গ্রাজুয়েটই হোক পোস্ট গ্রাজুয়েটই হোক রিসার্চ মেথডলজি শুধু রিসার্চের জন্য যে করতে হবে তা নয় কেউ রিসার্চ করতেও পারে নাও পারে কিন্তু তার মানে রিসার্চ মেথডলজি কি এটা জাগিয়ে দিলে তার প্রশ্ন করতে সুবিধা হয় আমি সেই জায়গাটাই বলব একাডেমিক সোসাইটি আর কিছুই নয় প্রশ্ন করা জানা সেটাই রিসার্চের একটা প্রথম ধাপ সেই জানাটার জন্য এখন ইউজিসি বিশেষ করে রিসার্চ মেথডের উপর ভীষণ জোর দিয়েছে আপনারা জানেন যারা পিএইচডি করে অনেক তোমরা ছাত্রছাত্রীরাও জানবে অনার্স পাস করবে অনেকে আপনারা এমএসসি এমএ পাস করবে তারপরে কিন্তু এমফিল বা পিএইচডি করবে কিন্তু সেখানে সব থেকে ম্যান্ডেটরি কোর্স হচ্ছে রিসার্চ মেথডোলজি
ওখানে আরো পেপার পড়তে হয়, থিওরিটিক্যাল পেপার পড়তে হয়। আমি দীর্ঘদিন এমফিল পড়িয়েছি, আমি জানি পিএইচডি কোর্স হওয়ার আগে, এখনই একটু আগে একটা পিএইচডি থিসিস ভাইবা শেষ করে তারপরে আমি এখানে আপনাদের এখানে ঢুকেছি। সেই কারণে একটা জিনিস পড়তে হয়, সবাইকে রিসার্চ মেলোডি জানতে হয়। শুধু কি রিসার্চ করার জন্য জানতে হয় তাও নয়, পড়াবার জন্যও জানতে হয়, ভবিষ্যতে টিচার হওয়ার জন্যও জানতে হয়, রিসার্চ করার জন্যও জানতে হয়, আবার জানার জন্যও জানতে হয়, অনেকগুলো ব্যাপার আছে। আমি ছোট করে বলছি কেন রিসার্চ করব, আমি সেই প্রশ্ন। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নিতে যেতে হয়, অনেক সময় প্রফেসর পোস্ট ইন্টারভিউ নিতে যেতে জিজ্ঞেস করতে হয় হোয়াট ইজ রিসার্চ। সব থেকে দুঃখজনক কি, হয়তো ডিলিটও করেছেন, ডিএসসিও করেছেন, বিদেশ থেকেও ঘুরে এসছেন, হোয়াট ইজ রিসার্চ আমাকে হয়তো উনি 15 মিনিট ধরে বললেন, আমরা হয়তো শুনলাম বুঝলাম, কিন্তু কনসার্ন ইউনিভার্সিটি ইনস্টিটিউশনাল হেড, ইউনিভার্সিটিতে হয় আপনার ভাইস চ্যান্সেলর হবেন, কলেজ সার্ভিস কমিশনার হলে চেয়ারম্যান হবেন, তারা বলেন আমি তো আপনার সাবজেক্টের লোক নই, আপনি তো আপনার সাবজেক্টে বললেন, রিসার্চটা কি আমাকে তো আপনি বোঝাতে পারলেন না, আপনি এক লাইনে বলুন। ওই এক লাইনে বলাটা রিসার্চটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার। আপনি সোশিওলজিক্যাল রিসার্চ কি, অ্যান্থ্রোপোলজিক্যাল রিসার্চ কি, জিওগ্রাফিক্যাল রিসার্চ কি, ফিজিক্সের রিসার্চ কি, আপনি কনসার্ন মাস্টারমশাই অনেক বসে বলতে পারবেন, কিন্তু যখনই জানা যাবে কি রিসার্চটা কি, খুব ছোট প্রশ্ন। একটা আন্ডার গ্রাজুয়েট পাস কোর্সের ছাত্র আমাকে জিজ্ঞেস করতে পারে রিসার্চ কি, এই বেসিক প্রশ্নটার জায়গাটা ধরার জন্যই আমি টপিকটা ঠিক করেছি। আপনারা এবার চেষ্টা করুন। সো মাই বেসিক হাম্বল সাবমিশন ইজ দ্যাট হোয়েন এভার উই আর টকিং অ্যাবাউট দ্য রিসার্চ মেথডোলজি, উই মাস্ট নো অ্যাট ফার্স্ট হোয়াট ইজ রিসার্চ। আমি সেইখান থেকে শুরু করছি, আই এম জাস্ট স্টার্টিং। রিসার্চ ইজ নাথিং বাট এ কিউরিওসিটি, মানে আমার জানার ইচ্ছাটা থাকতে হবে, এবং কেন আমি রিসার্চ করছি সেটাও আমাকে ভাবতে হবে, কীভাবে রিসার্চ করছি সেটা ভাবতে হবে, রিসার্চ করে কী হবে সেটা ভাবতে হবে, আবার কেমন করে রিসার্চ করব সেটাও ভাবতে হবে। তাহলে রিসার্চ কিন্তু এটা ছোটোখাটো ব্যাপার নয়। অনেকে মনে করেন রিসার্চ করতে গেলে অনেক কঠিন জিনিস, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার মশাই আমাকে শিখিয়েছেন রিসার্চ সব থেকে সহজ জিনিস, বিএ পাস করা, অনার্স পাস করা অনেক কঠিন, এমএ পাস করা আরও কঠিন, পিএইচডি করাটা কিন্তু অতটা কঠিন নয়, কারণ রিসার্চটা তুমি নিজে করবে, তুমি কি করছো বা আমি যিনি করছেন তার ব্যাপার। আর অনার্স বা এমএ বা এনএসসিতে আকিরা কি বাকিরা কি করে গেছে সেটা জানতে হবে, রিসার্চটা হচ্ছে আমি কি করছি আমি জানবো, বাকিরা কি করছেন সেটাও জানবো, পর আমি কি করছি সেটাও জানতে হবে আমাকে। তা রিসার্চের জন্য যে খুব বেশি আইকিউয়ের দরকার হয় তাও নয়, রিসার্চের জন্য সব থেকে যেটা বেশি দরকার আগ্রহ, টেনাসিটি, ইনকিউজিটিভনেস, জানার আকাঙ্ক্ষা, তবেই কিন্তু রিসার্চ হয়। নিউটন সাহেবকে কেউ বলেনি বাগানে কটা আপল পড়লো তুমি গিয়ে গোনো, কেউ বলেছিলেন কি? এর প্রশ্ন করতে হবে, আমাকেই জিজ্ঞেস করতে হবে। নিউটন বাগানে বসে দেখেছিলেন যে আপেলটা মাটিতে পড়লো উপরে উঠে গেল না, তাকে কেউ গুনতেও বলেনি কেন পড়েছে, সে কেউ বলেনি। এখন আপেল যদি বাগানে এখনই আপনারা আমার সামনে পড়ে, আমরা ছুটে গিয়ে তুলে নিয়ে খেতে শুরু করে দেবো, কোনো কিচ্ছু ভাববো না, আমরা অনেক ইন্টেলিজেন্ট মানুষ। কিন্তু যারা রিসার্চ করেন তাদের লোকে পাগল বলে, একটা কারণ তার নিউটন কি ছিল, পাগল ছিল, কেন তিনি ভাবতে শুরু করলেন আপেলটা কেন তার পায়ের কাছে পড়লো, কেন উপরে উঠে গেল না, উপরে উঠে যেতে পারতেই, তার থেকেই কিন্তু চিন্তা থেকেই কেন নিচে পড়লো সেই সূত্র থেকেই কিন্তু এলো গ্র্যাভিটেশন ল। ইট মিনস দ্যাট ইনকুইজিটিভনেস ইন দ্য মাইন্ড অফ নিউটন ওয়াজ হাউ এ অ্যাপেল ড্রপড ডাউন টু আর্থ নট মুভ টু স্কাই। তাহলে এই চিন্তা থেকেই সে যে সূত্র, বিখ্যাত সূত্র গ্র্যাভিটেশন ল, সেটা আজকে ছিল বলেই আজকে বিমানে করে আমরা বাইরে যাই, এয়ার ফ্লাইটে যাতায়াত করি। ডারউইনকেও কেউ বলেনি অরিজিনাল স্পিসিস তোমাকে ভাবতে হবে, সেও ঘুরতে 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 দেখেছিল দ্য ভ্যারাইটিজ অফ প্ল্যান্টস, ভ্যারাইটিজ অফ অ্যানিমালস, ভ্যারাইটিজ অফ অ্যানিমালস, হিউম্যান বিইংস। তো সে হিউম্যান ভ্যারিয়েশনই বলুন, বায়োলজিক্যাল ভ্যারিয়েশন বলুন, ভেজিটেরিয়ান ভ্যারিয়েশনই বলুন, আবার সেটাও দেখেছিল অতি ক্ষুদ্র অতি বৃহৎ, আবার এটাও দেখেছিল কিছু কিছু আছে কিছু কিছু ধ্বংস হয়ে গেছে, তা থেকে সেই চিন্তাভাবনা থেকেই এসেছিল বিখ্যাত তত্ত্ব ডারউইনিয়ান থিওরি অফ এভলিউশন, সার্ভাইভাল অফ দ্য ফিটেস্ট। এরকম অনেক আরও কিছু আছে, যেমন আজকের দিনে জেনেটিক্স একটা বিখ্যাত সাবজেক্ট বায়োলজিক্যাল সায়েন্সে, কিন্তু জেনেটিক্সের যিনি ফাদার, যিনি যাকে জেনেটিক্স যার থেকে শুরু হয়েছিল, তিনি কিন্তু বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন পাদ্রি মশাই। তিনি বাগানে দেখেছিলেন কিছু মটর হচ্ছে ছোট ছোট মটর, কিছু মটর হচ্ছে বড় বড় মটর, এইটাই তাকে চিন্তায় ফেলে দিল কেন কিছু ছোট হয় কেন কিছু বড় হয়। সেই চিন্তা থেকে এলো জেনেটিক্সের ল, ল অফ জেনেটিক্স। তাহলে বোঝা যাচ্ছে চিন্তা ভাবনা থেকেই কিন্তু
রিসার্চের জন্ম হয়। তাহলে রিসার্চটা কি এক কথা যদি বলতে বলি, রিসার্চ ইজ নাথিং বাট এ নোয়িং এ থিং ইন এ মাচ মোর বেটার ওয়ে, অর নোয়িং এ থিং হুইচ ইজ আননোন। ফার্স্ট হচ্ছে যেটা আমরা জানি না তাকে জানার চেষ্টা করা, অথবা যেটা আমি কম জানি আরো তাকে বেশি করে জানা, অথবা আমি জানি আরো ভালো করে জানবো। তার মানে রিসার্চ ইজ এন আনএন্ডিং প্রসেস। রিসার্চ কথাটা থেকে তাকালে দেখা যায় রি আর ই রি পুনো হাইফেন দিলে সার্চ, দুটো কথা মিলে হয় রিসার্চ। মিনস ইউ সার্চ এগেন অ্যান্ড এগেন, দেন এগেন অ্যান্ড এগেন, দেন ইউ উইল কাম টু নো এ থিং বেটার। এই জন্যই হচ্ছে নাম রিসার্চ, যে কারণে রিসার্চ কোনোদিন শেষ হয় না। রিসার্চ ইজ অ্যান আনএন্ডিং প্রসেস। আমার মাস্টারমশাই গবেষণা করেছেন, তার মাস্টারমশাইও গবেষণা করেছেন, তারও মাস্টারমশাই গবেষণা করেছেন, আমার ছাত্ররাও গবেষণা করে পিএইচডি হয়েছে, আমার অনেক ছাত্র ইউনিভার্সিটি প্রফেসর কেউ কেউ ভাইস চ্যান্সেলারও হয়েছেন, তাদেরও ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছেন। তার রিসার্চ কখনো শেষ হয়? হ্যাঁ, একটা ব্যাপার আছে, আমি যেখানে শেষ করলাম আমার শিষ্যর উচিত তারপর থেকে শুরু করা। মানে আমি তাকে ধরিয়ে দিলাম, সূত্রটা দিলাম, এবার সেই সূত্র থেকে এগিয়ে যেতে হবে। যে কারণে অ্যান্থ্রোপলজি যারা পড়ে, সোশিওলজি যারা পড়ে, সোশ্যাল সায়েন্স যারা পড়ে, যেমন একটা কথা বলা হয় মার্ক্সিয়ান থিওরি, আবার নতুন কথা এসেছে নিও মার্ক্সিয়ান থিওরি, মানে মার্ক্সিজম থেকে মার্ক্সিজমকে ধরে রেখেছে, তার থেকে আরো আরো জ্ঞান নিয়ে নিয়ে আরো উপরে ইভল্ভ মার্ক্সিজম হয়েছে, তাকে বলে নিও ইভলিউশন, নিও মার্ক্সিজম। আমরা যেমন ইভলিউশনিজম কেন দুটো ভাগে ভাগ করি, ক্লাসিক্যাল ইভলিউশন সবাই আমরা জানি কি, আবার তার থেকেও গবেষণা করতে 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 আরো উন্নত মানের ইভলিউশন আমরা ভাবি এখন, সেটা হচ্ছে নিও ইভলিউশন। তার মানে রিসার্চ কোনোদিন শেষ হয় না, রিসার্চ ইজ আনএন্ডিং নলেজ গ্যাদারিং। তো রিসার্চ ইজ নাথিং বাট এ প্রসেস অফ নলেজ গ্যাদারিং, এটাই হচ্ছে রিসার্চের উদ্দেশ্য। দ্যাট নলেজ মে বি ফিজিক্স, দ্যাট মে বি নলেজ ইন কেমিস্ট্রি, দ্যাট নলেজ মে বি ইন অ্যান্থ্রোপোলজি, দ্যাট নলেজ মে বি ইন জিওগ্রাফি, দ্যাট নলেজ মে বি ইন সংস্কৃত, হোয়াট এভার মে বি। ইট মিনস ইউ আর সার্চিং এগেন অ্যান্ড এগেন টু নো এ থিং বেটার, এটাই হচ্ছে রিসার্চের আসল মানে। মানে রিসার্চের আর কোনো উদ্দেশ্যই নেই, রিসার্চ ইজ নাথিং বাট এ প্রোডাকশন অফ নলেজ। একটা কথা আমি ছোট করে বললাম, রিসার্চ ইজ নাথিং বাট এ কন্ট্রিবিউশন টু নলেজ। আমাদের মাস্টারমশাইদের কাজ কি? এই যে আমরা এতগুলো মাস্টারমশাই আপনার ওখানে বসে আছে, আমরা বসে আছি, এতগুলো ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে রয়েছেন, হোয়াট ইজ আওয়ার রোল? আওয়ার রোল ইজ টু প্রডিউস স্টুডেন্টস, হোয়াট উই ক্যান প্রডিউস এ নলেজেবল স্টুডেন্টস, অ্যান্ড হু ইজ প্রোভাইডিং নলেজ? ইউর টিচার ইজ প্রোভাইডিং। হাউ নলেজ ইজ গ্যাদার, নলেজ আমরা টিচাররা কি পড়াই, আরো যাদের অনেক নলেজ রিসার্চ করে সেই জিনিসগুলোই তো আমরা পড়াই, থিওরি অফ ইভলিউশন পড়াই, থিওরি অফ ডিফিউশনিজম পড়াই। তাহলে বোঝা যাচ্ছে রিসার্চ ইজ নাথিং বাট এ পিএইচডি থিসিস এর ভাইবানি থেকে একটা প্রশ্ন খুব কমন করতে হয় আমাদের, তুমি যেটা করেছো থিসিস, হোয়াট ইউ হ্যাভ ডান দ্য থিসিস, হোয়াট ইজ ইউর কন্ট্রিবিউশন? সবাই তো থিসিস করে, তুমি কি করলে বলো, তুমি কি করলে বলো, হোয়াট ইউ হ্যাভ ডান, that is your research means your contribution to knowledge. A contribution to knowledge ra kono higher form e chole jaye, when it is evolved in very higher form we called discovery. Discovery ta ekta choto choto byapar noy, knowledge gather korte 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 jono specialist hoye jay sei knowledge er, ekta bishesh kichu jinish abishkar kore felbo, eka amra boli discovery. Jemon Srinivas Saibar discovery korechilen সংস্কৃতাইজেশন, ওয়েস্টার্নাইজেশন ইন সোশিওলজিতে, নির্মল বাবু করেছিলেন হিন্দু মেথডস অফ ট্রাইবাল অ্যাবজর্পশন, অনেক অনেক আছে। ডিসকভারিটা ব্যাপারটা হচ্ছে একেবারে নতুন একটা জিনিস, কেউ যেটা করেনি, আমি প্রথম করলাম আমার রিসার্চের মাধ্যমে, মনে মনে আমি করিনি, কিন্তু আমি আমার রিসার্চের মাধ্যমে যেটা করলাম। সো রিসার্চ ইজ নাথিং বাট এ সিম্পল ওয়ার্ড কন্ট্রিবিউশন টু নলেজ। তো টু কন্ট্রিবিউশন টু নলেজ হোয়াট ইজ রিকোয়ার্ড, তার রিসার্চ করতে গেলে কি লাগে? মাইন্ড লাগে। আমি যদি মনে করি আমি রিসার্চ করবো তবেই করবো, আমি যদি মনে করি না আমি চাকরি করবো তবে চাকরি করবো। বহু লোক যারা মাস্টারমশাই আমরা এখানে আছি যারা পড়াচ্ছি, এখন যেমন ইউজিসি নিয়মই করে দিয়েছে রিসার্চ না করলে হায়ার স্টাডিজে আসা যাবে না, আগেকার দিনে কিন্তু এই নিয়ম ছিল না। তারা বোঝা যাচ্ছে রিসার্চ একটা হিউম্যান মাইন্ডের সঙ্গে যুক্ত,
যাদের মাথা আছে পড়াশোনা করা এক জিনিস আর মাথা থেকে কিছু বার করা এক জিনিস, এই কিছু বার করাটাই হচ্ছে রিসার্চ। সে পড়াশোনা করে বার করতে পারি আমি, মাথা খাটিয়ে ভাবনা চিন্তা করেও বার করতে আমি পারি সেটা। দ্য রিসার্চ ইজ নাথিং বাট এ এক্সারসাইজ দ্যাট ইজ ইন্টালেক্ট মাইন্ড অফ এ পার্সন, দ্যাট মে বি মেল মে বি ফিমেল, এটাই হচ্ছে রিসার্চ। এবার রিসার্চ করতে গেলে দেখা যাচ্ছে কি করতে হবে, কয়েকটা প্রশ্ন ছাড়া রিসার্চ হয়। রিসার্চ ইজ নাথিং বাট এ জেনারেটিং কোশ্চেন্স উইদিন দ্য মাইন্ড। যে গবেষক হবেন তার প্রথম কাজ গালে হাত দিয়ে ভাস, এই জন্য সব রিসার্চারদের একটা ছবি আছে এরকম, সব রিসার্চাররা কিন্তু ফিলোজফার, ওই জন্যে পিএইচডি ডিগ্রিটা কিন্তু শুধু ফিলোজফ, পিএইচডি ডিগ্রি কথা হচ্ছে ফিলোজফির ডক্টর, সেখানে অ্যান্থ্রোপলজির লোকও পিএইচডি, সোশ্যোলজির লোকও পিএইচডি, ফিজিক্সের লোকও পিএইচডি, অবশ্য হায়ার ফর্মের সায়েন্সে বিএসসি হয়, আর্টস হলে ডিলিট হয়, সেটা অন্য ব্যাপার। কিন্তু তাহলে ফিলোজফির ব্যাপার না হলে কিন্তু রিসার্চার হওয়া যায় না, চিন্তা ভাবনা করতে হয়। আর যারা চিন্তা ভাবনা করে তাকে লোকের পাগলই বলে, ওই জন্য তার বিশাল ছবি আছে গালে হাত দিয়ে বসে থাকে। তুমি গালে হাত দিয়ে মানুষ কখন কী ভাবে, গালে হাত দিয়ে মানে কিছু ভাবনা চিন্তা না করলে তো গালে হাত দেয় না, গান গাওয়ার সময় কি গালে হাত দেয়? নিশ্চয়ই দেয় না। তার মানে গালে হাত দিয়ে ভাবাটাই কিন্তু রিসার্চের প্রথম ধাপ, এবং সেই ভাবনাটার মধ্যেও কিন্তু যুক্তি, শুধু মধ্যে এমনি এমনি ভাবলে হবে না, আমাকে একটা উদ্দেশ্য নিয়ে ভাবতে হবে। ইট মিনস আই হ্যাভ টু থিঙ্ক অন এ পার্টিকুলার ইস্যু অ্যাবাউট হুইচ আই ওয়ান্ট টু নো। দিস ওয়ান্ট টু নো ইজ ইউর ফার্স্ট স্টেপ অফ রিসার্চ। আমি আরও যদি খুলে বলি, দেয়ার আর ফোর কোয়ারিজ, মেজর থ্রি কোয়ারিজ অফ রিসার্চ। হোয়াট ইজ দেয়ার টু নো, আমি রিসার্চে যে জানতে বলছেন স্যার বারবার আমি কি জানবো, হোয়াট ইজ দেয়ার টু নো। সেকেন্ড কোশ্চেন, হোয়াই টু নো, আমি কেন জানবো, আমাকেই প্রশ্নটা করতে হবে, আমি এটা কেন জানবো। থার্ড কোশ্চেন, হাউ টু নো, আমি কেমন করে জানবো। সো আমি তিনটে কোশ্চেন যদি করতে না পারি আমার কোনো রিসার্চ দাঁড়াবে না। ফার্স্ট কোশ্চেন ইজ হোয়াট ইজ দেয়ার টু নো, আমি যদি মনে করি আমি একটা ঘরে এখন বসে আছি, আমি যদি ফিজিসিস্ট রিসার্চ করি, একটা ফিজিক্সের লোক করলে ভাববে এই ঘরে কত টেম্পারেচার আছে, কত হিট আছে, কোন ভলিউমে কথা বলছে, আমি কথার কথা বলছি। আর যে ইঞ্জিনিয়ার এসে ভাবেন, সেও রিসার্চ করবে, সে ভাববে এইভাবে দেয়ালটা কত উঁচু, স্ট্রাকচারটা কেমন করে তৈরি হয়েছে, সেইগুলো ভাববে। আবার যদি কোনো ইঞ্জিনিয়ার, আবার যদি কোনো অ্যাস্থেটিক্সের হয়, সে দেখবে কত সুন্দর করে ঘরটা সাজানো আছে। তাহলে বিভিন্ন লোকের বিভিন্ন দেখে, একই ঘরকে বিভিন্ন লোক বিভিন্নভাবে দেখছে। আবার সোশিয়োলজির লোক, অ্যান্থ্রোপোলজির লোক এলে এসে দেখবে ও একা বসে আছে না তার সঙ্গে আরো কারো বসে আছে, যদি কারা বসে থাকে তারা কারা বসে আছে, তার ঘরের লোক বসে আছে না বাইরের লোক বসে আছে। তাহলে একই জিনিসকে আমি অনেকভাবে অনেক ব্যাখ্যা করতে পারি। তাহলে প্রথমে আমি ঠিক করতে হবে হোয়াট ইজ দেয়ার টু নো। যদি সমাজতত্ত্ব হয়, সোশিওলজি বা অ্যান্থ্রোপোলজি হয়, আমাকে মানুষ নিয়ে, মানুষের সমাজ নিয়ে দেখতে হবে। আবার যদি আমি জিওগ্রাফার হই, তাহলে ভাবতে হবে এই অঞ্চলের ক্ষেত্রে এই আবহাওয়া কি, পারিপার্শ্বিক পরিবেশ কি, তাহলে আমাকে ঠিক করতে আমি কী দেখবো, কতটা দেখবো। সব তো পৃথিবীতে দেখা যায় না, একটা মানুষ সব দেখতে পারেও না, তার তো একজন মানুষই সব অ্যান্থ্রোপোলজি করতে, একজন মানুষই সব জিওগ্রাফি করতে, একজন মানুষই সব ফিজিক্স করতে, তা তো হয় না। আমাকে ঠিক করতে হবে আমি কতটা দেখবো, কী দেখবো, হোয়াট ইজ দ্যাট টু নো। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে হোয়াই টু নো, আমি কেন দেখবো। একটা প্রশ্ন সাধারণ বলতে পারে, হ্যাঁ স্যার আমি রিসার্চ করবো, আমি একটা ভালো চাকরি পাবো, আমার ডিগ্রি হবে, শুনতে ভালো লাগবে, লোকে ডক্টরেট বলবে, বিয়ের বাজারে দাম আছে, চাকরিতে দাম আছে, সমাজে সম্মান আছে, এটা একটা ঠিক, এর মধ্যে কোনো ভুল ত্রুটি নেই। কিন্তু অন্য আরও একটা দিক আছে, শুধুই কি আমি তার জন্য রিসার্চ করব, কেউ বলবে না, আমি রিসার্চ করব যাতে করে আমার রিসার্চটা মানুষের উপকারে লাগে, আমি পিএইচডি পেলে আমার রিসার্চ উপকার হবে, আমি পিএইচডি করলাম সঙ্গে সঙ্গে আমি প্রমোশন হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর বা যাই কিছু হোক, বা আমি চাকরি পাইনি একটা চাকরি পেলাম, তাহলে আমার একটা প্রাপ্তি হলো, আমি ডক্টরেট হলাম, লোকে খুশি হলো, বিয়ের বাজারে আমার দাম বাড়লো, সবই হলো। কিন্তু আবার কেউ বলতে পারে তো আপনার হলো, আমার কি হলো। কেন বুঝতে হবে, রিসার্চ যারা আমরা করি ফেলোশিপের টাকায়, হু ইজ প্রোভাইডিং দ্যাট ফেলোশিপ, ফেলোশিপ ইজ কামিং ফ্রম ট্যাক্স পেয়ার্স মানি। আমরা বলি গভর্নমেন্টে টাকা দিচ্ছে, ওটা বাজে কথা, গভর্নমেন্ট কোনো টাকা দেয় না, টাকা দেয় ট্যাক্স পেয়ার্সরা, গভর্নমেন্ট সেকে ডিসবার্স করে, ট্যাক্স পেয়ার্সের
ট্যাক্সপেয়ার্স বিয়ার করে বলি আমি রিসার্চ করি, সেই ট্যাক্সটা টুথপেস্ট কিনতে গেও আমি দিই জিএসটি হিসেবে, আবার যারা আমার চাকরি করি সেখানেও ট্যাক্স পেমেন্ট করতে হয়, ট্যাক্স সবাই দেয়। তাহলে সেই ট্যাক্সপেয়ারদের টাকাতে যদি আমি গবেষণা করি, সেই সেই গবেষণার মূল্যটা কি শুধু আমার জন্যই থাকবে না তাদের কথাও আমাকে ভাবতে হবে? যখন আমি তাদের কথা ভাবব আমাকে বাদ দিয়ে, সেটা হবে ভ্যালু লোডেড রিসার্চ। তার মানে আমি একটা ভ্যালু দিচ্ছি রিসার্চটাকে, শুধু জানার জন্য জানছি না, আমি জানার জন্যও জানতে পারি, সেটা হচ্ছে ভ্যালু ফ্রি রিসার্চ। এটারও দাম আছে, ভ্যালু ফ্রি রিসার্চ ছাড়া ভ্যালু লোডেড রিসার্চ হয় না। তার মানে আমাকে দুটো জিনিস ভাবতে হবে, রিসার্চটা আমি কেন করব। আমি একটা উদাহরণ, ভারতবর্ষে যখন আজকের এই সোশিওলজি, জিওগ্রাফি, হিস্ট্রি, জিওলজি, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, জিওলজি যত সাবজেক্ট ডেভেলপ করেছে, মডার্ন সায়েন্স, মডার্ন সোশ্যাল সায়েন্স, এসবই কিন্তু ব্রিটিশদের অবদান, এতে অস্বীকার করার কোনো জায়গা নেই। যেহেতু তোমার সবাই অলমোস্ট অল অফ দেম আর ভেরি ইয়াং, আই এম নট গোয়িং ইন ডিটেলস, এরও একটা ব্যাখ্যা আছে, আমি আই এম নট গোয়িং ইন ডিটেলস। এখানে একটা প্রশ্ন হলো, হোয়াই দ্য ব্রিটিশ হ্যাজ স্টার্টেড মডার্ন এডুকেশন ইন ইন্ডিয়া? দুটো ভিউ আছে, এক ভিউ আছে যে এটা করার পরে ব্রিটিশরা এটা করে আমাদের অনেক, আমরা অনেক জ্ঞানী গুণী হয়েছি, এডুকেশন স্প্রেড করেছে, খুব ভালো কথা, এটা একটা দিক, অস্বীকার করার কোনো রানি। তারপর অন্য একটা দিক আছে, ব্রিটিশরা চেয়েছিল এই সমস্ত সাবজেক্ট খুললে সাবজেক্টের ছেলেরা পড়াশোনা করে গবেষণা করলে রিসোর্সগুলো জানা যাবে, এবং সেই রিসোর্সটা তারা পলিটিক্যাল ইকোনমি হিসেবে ইউজ করে দেশ শাসন করবে, কেন তারা ব্যবসাদারও ছিল আবার তারা দেশ শাসনও করত, বণিকের মানদণ্ড নিয়ে এসেছিল, পরে শাসনদণ্ড হাতে পেয়েছিল। এই বণিকের মানদণ্ড নেবার পিছনেও কিন্তু রিসার্চের অবদান আছে। সেই কারণে প্রশ্ন উঠছে, তাহলে আমরা কিসে দি তখনকার দিনে যে রিসার্চ ছিল, আমি কেন রিসার্চ করছি, আমি রিসোর্সগুলোকে চিনছি, রিসোর্স ইন্ডিয়াতে কী কী আছে আমি জানছি, হিউম্যান রিসোর্সই হোক, সোশ্যাল রিসোর্সই হোক। ব্রিটিশ আর একটা পলিসি, ডিভাইড অ্যান্ড রুল করো, মানুষকে আগে ভাগ করতে, মানুষকে ভাগ করতে গেলে তো মানুষকে জানতে হবে, তো মানুষকে জানতে গেলে অ্যান্থ্রোপোলজি, সোশিওলজি লাগবে, পলিটিক্যাল সায়েন্স লাগবে, ইকোনমিক্স লাগবে, আর অনেক সাবজেক্ট লাগবে। জানার পর আমি কী করবো, তাকে ভাগ করবো, একদলকে হিন্দু, একদলকে মুসলমান, একদলকে ট্রাইব, একদলকে শিডিউল কাস্ট, এসব করে টোরে ভাগটাগ করে দিই, আমি দেশকে শাসন করবো। তাহলে আমি, সে কিন্তু নলেজটা নিল, একজন নলেজ নিল পড়াশোনা করার জন্য, জানলো আমাদের অ্যান্থ্রোপোলজি, সোশিওলজি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব পড়াতেই হয়, নাহলে হয় না। আবার একজন যে পলিটিক্স করে সে সেটাকে নিয়ে ডিভাইড অ্যান্ড রুল করে, তাহলে একই নলেজকে দুভাবে ইউজ করা যায়, তাই তো? তাহলে এখানে ওই জন্যই ভাবতে হবে যে আমি রিসার্চটা কেন করব। আমি কি তাহলে ব্রিটিশদের আমলে যে পদ্ধতিতে রিসার্চ হতো, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা রিসার্চ করতাম, শ্যাল উই কন্টিনিউ দ্যাট সেম সর্ট অফ কোশ্চেন অফ হোয়াই? নো, টুডে উই মাস্ট থিঙ্ক অ্যান্ড ডু রিসার্চ, নট ফর দ্য ডিভাইড অ্যান্ড রুল, নট ফর দ্য পলিটিক্যাল ইকোনমি অফ দ্য ওয়েস্ট, রাদার, আমি খুব ছোটো করে বলছি, আরও অনেক বলা যায়, সব তো এখানে বলা যাবে না, or I can utilize that research knowledge for the betterment of our national development. Ami jatiyo unnatir jonno amar ei gobeshona take kaaje lagabo, she economics hok, she political science hok, she history hok, she sociology hok, she anthropology hok, geography hok, whatever may be. It means amake research take manusher dike target korte hobe, shudhu amar ekar jonno korle hobe na, jate kore manusher upokare lage. Tritiyo ta hocche হাউ টু রিসার্চ, কেমন করে রিসার্চ করব। এতক্ষণে আমি এলাম মেথোডোলজির প্রশ্ন, এতক্ষণ যা বলছিলাম এটা কোনো কিছু, যারা স্টেজে নাটক দেখেন আপনারা, নাটকটা তখন দেখেন তার আগে অনেকবার মহড়া করতে হয়, সেটা আমরা কিন্তু দেখি না, আমরা স্টেজে গিয়ে নাটকটাই দেখি, তার আগে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু তাকে করতে হয়, ডাইরেক্টর রিহার্সাল দেয়, সে সেখানে স্টেজিং করে সব শিখে টিকে নিয়ে সে দর্শকের সামনে হাজির হয়। আমরা কিন্তু ওই শুধু ছবিটাই দেখি, দর্শককে দিয়ে হাততালি দিই, কিন্তু তার পিছন দিয়ে অতগুলো কে কৃতিত্ব আছে, ডাইরেক্টরের কৃতিত্ব আছে, এটা সেটার কৃতিত্ব আছে, আমরা দিই না। রিসার্চ বস্তুটাও তাই, শুধু রিসার্চ মেথোডোলজি হবে না যতক্ষণ না আমি আরো দুটো, তার রিসার্চ মেথোডোলজিটা কি, হাউ টু ডু রিসার্চ, হাউ টু ডু রিসার্চ মিনস হাউ আই ক্যান কন্ডাক্ট রিসার্চ, দ্যাট ইজ দ্য মেথোডোলজি, সেটা আমি পরে ভালো করে আরো বুঝিয়ে বলছি। ক্ষেত্রে
তাহলে বোঝা যাচ্ছে মেথডোলজি কথাটা থার্ড স্টেপ অফ রিসার্চ। আমি এটা কঠিন ল্যাঙ্গুয়েজ, আমি কঠিনটাকে সহজ করে বলছি, রিসার্চের আগে আরো দুটো ধাপ আছে, আমরা কিন্তু কেউ বলি না সেটা, আমিও সেটা খুব একটা ভালো জানতাম না আগে, এত খুলে আমাদের সময় পড়াশোনা করানো হতো না, তখনকার দিনে মাস্টারমশাইরা অনেক কঠিন ছিলেন, বলে দিতেন যাও বই পড়ো, এ করে একটা লেকচার দিতেন, এত ইংরেজি বলতেন আমরা বুঝতেও পারতাম না, সে যাই হোক কিন্তু হ্যাঁ ধরিয়ে দিতেন, একটা বিশাল ব্যাপার ছিল, একটা লেকচার শুনলে আর বাড়িতে গিয়ে না পড়লেও হতো, সেটাও ঠিক, আমরা সেটা পারি না, দ্যাট ইজ আওয়ার ফল্ট। তিনটে কথা আছে, অন্টোলজি, এপিস্টেমোলজি অ্যান্ড মেথডোলজি। রিসার্চ মেথডোলজিটা হচ্ছে থার্ড স্টেপ, নিচে থেকে উঠলে ফার্স্ট হচ্ছে অন্টোলজি, সেকেন্ড স্টেপ এপিস্টেমোলজি, থার্ড স্টেপ মেথডোলজি। তাহলে আজকের যে লেকচার মেথডোলজি, কিন্তু তার পিছনে দুটো ব্যাকগ্রাউন্ড না বললে মেথডোলজিটা হবে না, সেই জন্যই আমি ফান্ডামেন্টালস কথাটা বলেছিলাম। তাহলে অন্টোলজি ফার্স্ট স্টেপটা কি? আমি অন্টোলজিটা এসব করা টার্ম কিন্তু ফিলোজফিক্যাল টার্ম, আমি ফিলোজফারও নই, ফিলোজফার আমার থেকে আরো ভালো করে বলতে পারবে। আমি অন্টোলজি এপিস্টেমোলজি কথাটা বাদই দিলাম, আমি প্রশ্নর ফর্মে বলে দিচ্ছি, ওটা আমাকে প্রথমে দেখতে হবে আমি কি করব, আমি এই রিসার্চে কোন দিকটা দেখব। অ্যান্থ্রোপলজি তো বিশাল ব্যাপার, ফিজিক্যাল অ্যান্থ্রোপলজি, প্রিহিস্টরিক আর্কিওলজি, সোশ্যাল কালচার, আবার সোশ্যালের তো হাজার হাজার সাবজেক্ট, সাব সাবজেক্ট আছে, সোশিওলজিরও তাই। তাহলে আমি সবটা তো আমি করতে পারবো না, তাহলে আমি কোন জায়গাটা দেখবো, কতটুকু দেখবো আমাকে আগে এবং কেন, প্রথমেই ঠিক করতে হবে আমি এখানে কি দেখবো। একটা গ্রামে গেলে সে গ্রামের বাড়ি ঘরদোর দেখবো, না তার মানুষজনের ডেমোগ্রাফি দেখবো, না তার কাস্ট সিস্টেম দেখবো, না তার পলিটিক্যাল কনফ্লিক্ট দেখবো, না তার ডেভেলপমেন্ট দেখবো, সব তো আমার পক্ষে দেখা, সো ইট ইজ নট পসিবল ফর মি টু নো এভরিথিং, বাট আই হ্যাভ টু ডিসাইড হোয়াট আই ওয়ান্ট টু নো অ্যান্ড আই হোয়াট আই ওয়ান্ট টু ডু। এই প্রথমে আমাকে এইটাই ঠিক করতে হবে, সেটাই হচ্ছে প্রশ্ন, খানিকটা অন্টোলজিক্যাল ব্যাপার, যে ওই জায়গাতে ওইখানে কি আছে আমি দেখার জন্য যাচ্ছি। হ্যালো, ইট ইজ ক্লিয়ার? ওকে, সিন্স ইট ইজ এ ডিজিটাল প্ল্যাটফর্ম, বডি ল্যাঙ্গুয়েজ ইজ ইম্পসিবল টু মেজার, সো দ্যাট ইজ অনলি সিম্পল থিং, আই এম টু স্পিক অ্যান্ড স্পিক অ্যান্ড স্পিক, আই ক্যানট আন্ডারস্ট্যান্ড হু আর আইদার দে আর carefully listening or not, or whether understandable to you, to them or not, but anyway, since it is a digital platform, what you call virtual, it is not a real one. Second one, why to know? এবার আমাকে প্রশ্ন করতে হবে, আমি যে জানতে চাইছি এটা জেনে আমি কি করব? Shall we strengthen the hand of colonialists? Shall we strengthen the hands of the westerners? Or shall we strengthen our national progress? Or ইট ইজ অফকোর্স ইট উইল অলসো হেল্প মি টু ডেভেলপ। রিসার্চ করে হ্যাঁ আমি নতুন জ্ঞান লাভ করলাম, পণ্ডিত ব্যক্তি হলাম, চাকরি বাজারেও আমার উন্নতি হলো, সমাজেও নাম ডাক হলো, এটা একটা ঠিকই, কিন্তু তারপরে যেটা আসল প্রশ্নটা হচ্ছে আমি এই রিসার্চ করে এই রিসার্চের রেজাল্টটাকে কি করতে পারি, বিদেশের শক্তির হাতেও তুলে দিতে পারি। আজকাল প্রচুর বিজ্ঞানী অ্যারেস্টেড হয়, বলে স্পাইং করছে, আমাদের ডেটা নিয়ে অন্য জায়গায় চলে গেছে। সোশ্যাল সায়েন্সে সব থেকে বেশি হয়, সব থেকে আমার বেশি হয় অ্যান্থ্রোপোলজি সোশিওলজিতে, তার ডেটা নিয়ে কি কি করে, আমি তো পেপার লিখে ফেললাম, আমার নাম হয়ে গেল, সাড়ে পঞ্চাশটা পেপার লিখেছেন, একশোটা পেপার লিখেছেন, কিন্তু আমার পেপার নিয়ে ভবিষ্যতে বাইরে বিদেশে পড়া পড়াশোনা তার থেকে রিসার্চ করে কি বার করছে আমি কিন্তু সেটা জানি না, ইট ইজ হিডেন। এই প্রশ্নটা কিন্তু আমাদের আজকে তুলতে হচ্ছে, ইন হোয়াট ওয়ে রিসার্চ নলেজ ইজ ইউটিলাইজড। অনেকে ভারতবর্ষে বলেন, ভারতবর্ষে কিন্তু কিছু থাক না থাক, ভারতবর্ষে সব থেকে বেশি জিনিস আছে সেটা মেধা, ইন্টেলেক্ট। আমেরিকা যত বড় বড় বিজ্ঞানী আছেন, যত বড় বড় প্রফেসর আছেন সব সাবজেক্টে, তার মেজর পার্সন হচ্ছে কিন্তু ইন্ডিয়ান, কারণ ইন্ডিয়ানের বুদ্ধিশুদ্ধি আছে বলে তত্ত্বটাকে নিয়ে রেখেছে, রেখেছে তারা, না কেন রাখবে? আমাদের অনেক ছাত্রছাত্রী ভালো পাস টাস করলে, ভালো রেজাল্ট করে, ইউজ টু গো টু অ্যাব্রড, ভাই বলতে পারে এখানে স্যার চাকরির স্কোপ নেই, খুব সত্যি, বা এখানে মাইনে কম। তাহলে বোঝা যাচ্ছে এই রিসার্চের একটা বিশাল মূল্য আছে। উন্নত দেশ, সো কল ডেভেলপ কান্ট্রিজ, দি ইউটিলাইজ দ্য রিসার্চ রেজাল্টস ফর ন্যাশনাল প্ল্যানিংস অ্যান্ড পলিসিস, দ্যাট ইজ হোয়াই দে ডেভেলপ, দ্যাট ইজ হোয়াই দের ইজ এ লিঙ্কেজ বিটুইন একাডেমিশিয়ান্স অ্যান্ড ব্যুরোক্রেসি, টেকনোক্রাটস অ্যান্ড ব্যুরোক্রাটস,
বিদেশে ডেভেলপ কান্ট্রিতে রিসার্চের রেজাল্ট না পেলে কোনো পলিসি প্ল্যানিং হয় না। একটা ইন্ডাস্ট্রি করতে গেলেও রিসার্চ রেজাল্ট নিতে হয়, পলিউশনের রিপোর্ট, পিপলসের রিপোর্ট, মিনারেলসের রিপোর্ট সব নিয়ে টিয়ে প্ল্যানিং হয়। আমাদের দেশে কিন্তু সেটা হয় না। আমাদের এখানে পলিসি প্ল্যানিং করেন কারা? ব্যুরোক্র্যাটসরা, যে ব্যুরোক্র্যাটদের রিসার্চের ধারে ধারেও থাকে না। আমরা কি করি? পিএইচডি করি, আমাদের থিসিসগুলো বই হিসাবে পাবলিশ হয়, আলমারিতে শোভা পায়, আর ক্লাসে পড়াই। খুব কম রিসার্চ ইউটিলাইজ হয়, সেই জন্য আমরা আজও আন্ডার ডেভেলপড। এবার আমাদের এই রিসার্চ নিয়ে অনেক দেশ অনেক ডেভেলপড, এইখানে আমাদের বড় প্রশ্ন, দি বিগ কোশ্চেন। ইট মিনস উই আর আনএবল টু ইউটিলাইজ আওয়ার রিসার্চ রেজাল্টস, অ্যান্ড দ্যাট ইজ আওয়ার ফল্ট, নট মাই ফল্ট, ইট ইজ দ্য ফল্ট অফ দ্য পলিসি প্রোগ্রামস, ইট ইজ দ্য ফল্ট অফ দ্য গভর্নেন্স সিস্টেম অফ দ্য কান্ট্রি। থার্ড, এবার আমি এলাম হাউ টু ডু রিসার্চ, আমি কেমন করে রিসার্চটা করব, এইটাই রিসার্চ মেথড। So I think up to this point all of you are clear. If you are clear, then I can proceed to the next one, that is how to do research. Kemon kore research korbo ebar ami sei prosonge, seitai kintu methodology. Kotha ta hocche research methodology. Methodology kintu ekta noy, not a singular. Methodology is a course content. আবার এটাও ঠিক, কেন এই ম্যান্ডেটরি হলো প্রসঙ্গ হচ্ছে এইখানে, এটা যেমন কোর্স কন্টেন্ট বিভিন্ন সাবজেক্টের, আবার রিসার্চ মেথোডোলজি একটা সাবজেক্ট এখন, এটাও জেনে রাখুন, আমরা সেটা জানি না, অনেকে ভাবিও না। এখন রিসার্চ মেথোডোলজিতেও বিএ পাশ করা যায়, অনার্স পাশ করা যায়, এমএ পাশ করা যায়, পিএইচডিও করা যায়। ভারতবর্ষে অনেকেই আপনার সোশ্যাল সায়েন্সের, those who are the candidates of the social science sciences, they know that there's a very better research institution in Delhi, in Bombay, what you call Tata Institute of Social Sciences. Tata Institute of Social Sciences, one of the best social science research institute, not only in India, but nowadays it is a global name. Shekhane 3 years honors or 4 year honors in research methodology, 2 year MA or MSc in research methodology, and 5 years program for PhD. সেটা শুধু রিসার্চ মেথোডোলজি নিয়েই তারা পড়াশোনা করে। তার মানে রিসার্চ মেথোডোলজি এখন একটা সাবজেক্ট হয়ে গেছে, শুধুমাত্র একটা বিশেষ সাবজেক্টের জন্য রিসার্চ দরকার তা নয়, মেথোডোলজি নিয়েও তার উপর রিসার্চ করছে। তার কত বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার এখনকার দিনে, তাহলে বোঝা যাচ্ছে তো রিসার্চ মেথোডোলজি ইজ এ, হোয়াট ইজ দ্যাট রিসার্চ মেথোডোলজি? Methodology, the methods of sciences, means methodology is nothing but the science of methods or sciences of methods. আমি এটা আরো খুলে বলছি, methodology কটার মধ্যে দুটো জিনিস আছে। Methods is nothing but the ideas, মাথার মধ্যে আছে, মেথডটা দেখা যায় না, আইডিয়া মাথার মধ্যে আছে, চিন্তা ভাবনা কি করে কি করব টরব এইসব ব্যাপার। টেকনিক্স হচ্ছে ওয়ে অফ ডুইং, ইফ মেথড ইজ এ ওয়ে অফ নোয়িং, ইফ মেথড ইজ এ ওয়ে অফ নোয়িং, দেন ওয়ে অফ ডুইং ইজ এ টেকনিক। দিস টু কম্বিনেশন ইজ কল্ড রিসার্চ মেথোডোলজি। সো মেথোডোলজি ইজ নাথিং বাট এ কম্বিনেশন অফ মেথডস প্লাস টেকনিক্স। Methods is nothing but a way of knowing, ami kemon kore janbo. Technique is nothing but a way of doing, ami kemon kore korbo, kemon kore janbo. Ek number porashona korte hobe, ki kore janbo, sare ra shikhiye deben. Is a research methodology. I think it is clear now. I'm just coming to the simple example. Suppose I am planning to go to Bombay now. Just a moment, I'm planning. It is in my idea. Now I have to think the methods, how I can go to the Bombay. There are various methods. I can go by flying, I can go by railroad, or I can go by
so-called metallic road, or I can also go by virtually. That can also be done nowadays. তাহলে যখন যদি এবার ভাবি আমি তার কি টেকনিক হবে, ইফ আই গো বাই ফ্লাইট টু বোম্বে, মাই ফার্স্ট ডিউটি ইজ টু বাই এ ফ্লাইট টিকেট, বুক এ ফ্লাইট টিকেট, এন্ড আফটার হ্যাভিং দ্য টিকেট আই হ্যাভ টু গো টু দ্য ক্যালকাটা এয়ারপোর্ট, বিকজ নাউ জাস্ট মোমেন্ট আই এম ইন হাওড়া, সো আই হ্যাভ টু গো টু ক্যালকাটা এয়ারপোর্ট. Then I have to catch a Bombay flight, not the Jakarta flight. Then only I can reach there. তাহলে আমার মাথায় ছিল আমি ফ্লাইটে যাব, তার জন্য আমি আস্তে আস্তে ধীরে ধীরে কি করলাম, ফ্লাইটের টিকিট কাটলাম, এয়ারপোর্টে গেলাম, যে ফ্লাইট দিল্লিতে যায় তাতে চেপে বসলাম, আমি দিল্লি চলে গেলাম. আবার যদি আমার মাথায় থাকে না আমি ফ্লাইটে কিছু দেখতে পাবো না, আমার দরকার নেই, আকাশ দেখে কোনো লাভটা নেই, আমি সারা ভারতবর্ষ দেখতে দেখতে দিই বোম্বে যাব, আমি ট্রেনে টিকিট কাটবো. ট্রেনে টিকিট কাটতে গেলে অবশ্য এখন অনলাইনেই হয় সবই, অথবা আমাকে কাউন্টারে গিয়ে টিকিট কেটে আনতে হবে. ট্রেনে যেতে গেলে তো এয়ারপোর্টে গেলে হবে না, আমাকে হাওড়া স্টেশনেই যেতে হবে, অথবা শিয়ালদা থেকেও যদি কোনো ট্রেন থাকে আমাকে যেতে হবে. আই হ্যাভ টু রিচ রিয়েল স্টেশন, দেন হান্ড্রেডস অফ ট্রেনস আর মুভিং এভরি ডে, আমাকে ঠিক করতে হবে কোন ট্রেনটা বোম্বে যাচ্ছে, কোন সময় কোন ট্রেনে আমার টিকিট, সেই ট্রেনটা ধরে বসলে তবে আমি যেতে পারবো. আই থিঙ্ক এটাও হয়েছে. থার্ড, না আমি এসবে যাবো না, আমার গাড়ি আছে আমি গাড়িতে যাবো. তাহলে আমার গাড়ি লাগবে, গাড়িতে পেট্রোল ভরতে হবে, আমি যে ড্রাইভ করতে পারি ভালো, নাহলে আমাকে ড্রাইভার নিতে হবে, আর ধীরে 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 আমি যাবো. তাহলে বোম্বে আমি যাচ্ছি ঠিকই, আমার মাথায় আছে বোম্বে যাব, কিন্তু মেথডস তার ভিন্ন, টেকনিক ভিন্ন. তাহলে মেথডসের সঙ্গে টেকনিক্সকে আমাকে মেলাতে হবে. যেমন আমি কথা বলে সোশিওলজিক্যালি অ্যান্থ্রোপোলজি বলছি, যে আমি যে একটা পেপার লিখবো, সো আই ওয়ান্ট টু নো দ্য ট্রাইবাল লাইফ অফ মেদিনীপুর, তো মেথডটা কি হবে, আই ক্যান রিড সাম বুকস দোজ হু হ্যাভ রিটন বাই মেনি স্কলার্স অন ট্রাইবস, আমি সেই বইগুলো পড়লাম. সেই বই পড়তে গেলে কোথায় যেতে হবে, আই হ্যাভ টু গো টু লাইব্রেরি, অর আই হ্যাভ টু সার্চ দ্য ইন্টারনেট, তাতে করে আমি একটা পড়ে টড়ে একটা পেপার লিখতে পারি. কিন্তু এই মেথডটার নাম হচ্ছে সেকেন্ডারি সোর্সেস অফ মেথড, মিন্স মাই মেথড অফ ডাটা কালেকশন ইজ সেকেন্ডারি সোর্সেস, যেটা অলরেডি করা আছে আমি লিখতেই পারি. টেকনিক কি, তার জন্যে আমাকে লাইব্রেরি সার্চ করতে হবে অথবা ইন্টারনেট সার্চ করতে হবে, তারপরে আমি অন দ্য বেসিস অফ মাই সার্চিং আই শুড রিড দেম, আই শুড আন্ডারস্ট্যান্ড দেম, অ্যান্ড আই ক্যান রাইট এ ইম্পর্টেন্ট আর্টিকেল. তাহলে মেথড ছিল আমার, কি মেথড ছিল, যে এটা আমি বই পড়েই করব, অন্য কিছু করে করব না. আরেকটা মেথড হতে পারে, অ্যান্থ্রোপোলজিস্ট হলে বলবে না না না, আমি ট্রাইবাল গ্রামে যাব, সেখানে থাকব, তাদের সঙ্গে মেলামেশা করব, তাদের থেকে তথ্য নেব, তারপরে আমি লিখব. তো সেকেন্ড মেথডটা হচ্ছে কি, আমরা বলি ফিল্ড মেথড. আগের মেথড ছিল আর্কাইভাল মেথড, বই পড়ে লাইব্রেরি ঘেঁটে, সে ডিজিটাল আর্কাইভই হোক আর রিয়েল আর্কাইভই হোক, আগেকার দিন আমাদের সময় তো ডিজিটাল ছিল না, বই পড়ে পড়ে আমাকে লাইব্রেরি গিয়েই বই নিয়ে আসতে হবে, সেই লাইব্রেরি যেতে তার পারমিশন লাগে, চিঠি করতে হয়, লাইব্রেরিতে কার্ড তৈরি করতে হয়, আবার সেই কার্ডের রেফারেন্স তৈরি করতে হয়, তারপর সে প্রত্যেক দিনের নোট তৈরি করে এনে বুক রিভিউ করতে হতো. আমি এতটা খুলে বলেই ফেললাম, বুক রিভিউ করতে হতো, তো তাতেও লেখা যায়, কিন্তু সেটা অনেকে বলে না ওটা ঠিক, আমাদের অ্যান্থ্রোপোলজি মেথড ঠিক মতো হলো না, করা যায়, যাবে না কেন, নিশ্চয়ই যায়। আবার একবার না না, আমি ওসব মেথড বিশ্বাস করি না, আমি একদম ফিল্ডে যাব, ফিল্ডে যা দেখব তাই আমি লিখব, সেই মেথডটা কি বলে, ফিল্ড মেথড। আজকের দিনে অ্যান্থ্রোপোলজিক্যাল রিসার্চ, সোশিওলজিক্যাল রিসার্চ, ইকোনমিক্স রিসার্চ, পলিটিক্যাল সায়েন্স রিসার্চ, অলমোস্ট অল সায়েন্টিফিক রিসার্চ শুধুমাত্র একটা মেথডই আর হয় না, কম্বিনেশন অফ মেথড, তাকে বলে মিক্সড মেথড। আমি খানিকটা অংশ, দুটো চ্যাপ্টার আমি লিখলাম আর্কাইভাল ডাটা মেথডে, আর্কাইভাল মেথড, আবার আমি দুটো চ্যাপ্টার লিখলাম ফিল্ড মেথড ডাটা, আমার এন্টায়ার মেথডোলজি হলো মিক্সড মেথড। আই থিঙ্ক ইট ইজ ক্লিয়ার নাও, ইট মিন্স মেথড ইজ নাথিং বাট এ আইডিয়াস, ওয়েজ
of knowing. Technique is nothing but a ways of doing or ways of acting. এই দুটো মিলে হচ্ছে রিসার্চ মেথডোলজি। আরো ছোট করে বললে বোঝা যায় লজিক বিহাইন্ড দ্য মেথডস এন্ড টেকনিক্স ইজ কল্ড অ্যাজ মেথডোলজি। ইট মিনস ইওর মেথডস এন্ড টেকনিক্স হাউ লজিক্যাল ইউ সিলেক্টেড ইট ইজ অলসো এ পার্ট অফ রিসার্চ মেথডোলজি। তাহলে সবটাই কিন্তু চিন্তার ব্যাপার, এগুলো বই পড়ে হবে না, আমাকে চিন্তা করে করে এগুলো ঠিক করতে হবে। হ্যাঁ, আমি আমার গুরু, আমার মাস্টারমশাই, মাই টিচার, মাই সুপারভাইজার, আই ক্যান আস্ক দেম এবং জিজ্ঞেস করতেই হবে। অন দ্য বেসিস অফ দ্যাট আই ক্যান ডু দ্যাট। এবার আরও একটা কথায় আছি, রিসার্চ করতে গেলে যেটা লাগে, অনলি 20 মিনিটস আর লেফট, সো আই উইল বি ফাস্ট। আই এম টেলিং ইন দি রিসার্চ মেথড ইজ সাচ এ ভাস্ট, বাই ওয়ান ক্লাস ইট ইজ নট, ইট ইজ অলমোস্ট ইম্পসিবল, at least 3 or 4 class require for even to discuss the fundamentals of research methodology. But anyway, whatever possible, I will do it. There are 2 more terms associated with the research. One is design of research, what we call research design. And the another term is called research proposition. The first is research design, second one is research proposition. But very sorry, আমি এগুলো কোনো বাংলা টার্ম আমিও করতে পারছি না, তাই করতে পারছি না, আমাকে ইংরেজিতেই বলতে হচ্ছে। মাই ডিয়ার কলিগস, মাই ডিয়ার স্টুডেন্ট, মাই ডিয়ার ফ্রেন্ডস, প্লিজ বিয়ার উইথ মি। সো বিকজ ইউ আর মিক্স, ইট ইজ এ মিক্স মেথড অ্যান্ড মিক্স মেথড অফ লেকচারিং টু। সো ফার্স্ট থিং ইজ হোয়াট ইজ ডিজাইন। আমি একটু গল্প করে বললে ছাত্রদের বুঝতে সুবিধা হবে। আমরা যখন কোনো জিনিস কিনতে যাই, ডিজাইন দেখে তারপর তো কিনি। আমার এখন তো সব রেডিমেড গার্মেন্ট হয়ে গেছে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, এটা মনে করার কোনো কারণ নেই, তোমরা খুব ফ্যাশনেবল, আমাদের সময় ফ্যাশন ছিল না, তারপরে আমরাও ফ্যাশনেবল ছিল। তখন টেলারের কাছে টেলার বলতেন কিরকম প্যান্ট করে দেবো, আমেরিকান প্যান্ট, আমেরিকান ডিজাইন, না ব্রিটিশ ডিজাইন, না ইটালিয়ান ডিজাইন, না ইন্ডিয়ান ডিজাইন। মডেল করা থাকতো, আমরা দেখেই বলতাম এইটা করে দিন, আবার অনেকে বলতো মিক্সড করে দিন। চুল কাটতে গেলেও বলতো এটা কিরকম, কোন ছাঁট দেবো, উত্তম কুমারের ছাঁট না দেবানন্দের ছাঁট, সেটাও ডিজাইন। ডিজাইন দেখে আমরা যাই জিনিস ঠিক করে, রিসার্চ করতে গেলেও ডিজাইন তো পছন্দ করতে হবে। আমি কী ধরনের রিসার্চ করবো, আমাকে রিসার্চের একটা ডিজাইন তৈরি করতে হয়। যেমন বাড়ি করতে গেলে একটা ডিজাইন করতে হয়, আমরা কাকে দিই, ইঞ্জিনিয়ারকে দিই। কোন ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে তো দিই কি, হ্যাঁ পরে দিই, প্রথমে দিই সিভিল ইঞ্জিনিয়ারকে। সিভিল ইঞ্জিনিয়ার ডিজাইন করে দেয়, তার বেশি সে বাড়ি হয়, যাকে বলে ব্লু প্রিন্ট। ইঞ্জিনিয়ারকে কিন্তু আমি চিনি না, বাড়িটাকে আমি চিনি। আমি একটা ফ্ল্যাট কিনলাম, তার পিছনে কি ইঞ্জিনিয়ার ছিল আমরা ভাবি না, কিন্তু সেই কিন্তু ফ্ল্যাটটা বানিয়েছে, মানে বুদ্ধিটা সে দিয়েছে, সে বানায়নি, বানিয়েছে রাজমিস্ত্রি, মনে রাখতে হবে। খুব ভালো করে ভাবার চেষ্টা করতে হবে, একটা বাড়ির পিছনে একটা মানুষের বুদ্ধি লাগানো আছে আর একটা মানুষের শ্রম লাগানো আছে। কিন্তু যে বুদ্ধি লাগিয়ে করেছে তার, সে অনেক বড় লোক, সে গাড়ি করে আসে, ইঞ্জিনিয়ার মানুষ। যে শ্রম দিয়ে করে, সে পরিশ্রম করে মরে যায়, কিন্তু সে তার মতো অত অর্থনৈতিক সচ্ছল নয়। তাহলে একটা হচ্ছে মেথড অফ থিঙ্কিং, মেথড অফ ডুইং। ইঞ্জিনিয়ার হচ্ছে মানুষ, সে মেথড অফ থিঙ্কিং এর লোক। রাজমিস্ত্রি হচ্ছে মেথড অফ ডুইং এর লোক। আমি আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। সো ডিজাইনটা কি, ডিজাইন ইজ নাথিং বাট আইডিয়াস, ideas, vision, which one poses in his or mind regarding his or her research. একজন গবেষক তার রিসার্চ সম্পর্কে কি ভেবেছে, কি ভাবছে, তার চিন্তা ভাবনায় কি আছে, সবগুলি কিন্তু রিসার্চ ডিজাইনের একটা অঙ্গ। সে কি করবে, কোথায় করবে, কার মধ্যে করবে, কতদিন কোথায় থাকবে, কি দেখবে, যে অন্টোলজি পেস্টোমোলজি বললাম সেগুলো তার মধ্যে আসবে। কারণ রিসার্চ মেথোডোলজি ইজ হিডেন, যেটা দেখা যায় না, কিন্তু সেটাই আসল, যাকে বলে ব্যাক। দেখে আমরা বলি ব্যাকআপ বলি না, রিসার্চ ডিজাইন নাথিং বাট এ ব্যাকআপ। তার বেসিসেই কিন্তু রিসার্চ পে এগোবে, যাকে খুব ছোট কথা আমরা আজকাল বলি রিসার্চ সিনপসিস। রিসার্চ সিনপসিস লিখতে হয়, রিসার্চ সিনপসিস লিখতে গেলে অনেক কিছুই লাগে,
তার ব্যাকগ্রাউন্ড, তার সিগনিফিকেন্স, কি করব, কোথায় করব, কেমন ভাবে করব সব লিখতে হয়। রিসার্চ ডিজাইনটার কিছুই নয়, ব্লু প্রিন্ট অফ এ রিসার্চ, সেটাই আসল। প্রথম ধাপে জীবনে প্রথম দিকে এই রিসার্চ ডিজাইনটা মাস্টারমশাইরাই করে দেন, তাকে আমরা রিসার্চ সুপারভাইজার বলি, তিনি করে ছাত্রদের বলে দেন, ছাত্ররা বুঝে নিয়ে কাজ করে। আবার সেই ছাত্র যখন মাস্টারমশাই হবেন তখন তো সেই মাস্টারমশাই থাকবেন না, তখন এই মাস্টারমশাইকেও আবার নতুন করে তার ছাত্রের জন্য রিসার্চ ডিজাইন তৈরি করতে হবে। এটা তো অনগোয়িং প্রসেস। কিন্তু যখন আমি বড় হয়ে রিসার্চ করব, আমাকে একাধারে রিসার্চ ডিজাইনার হতে হবে, আবার আমাকে একাধারে রিসার্চ প্রপোজিশনিস্টও হতে হবে। তেমন আমি যখন কলেজ টিচার হলাম, আমি যখন ইউনিভার্সিটি টিচার হলাম, আমার গবেষণা করতেই হবে, চাকরির জন্যই হোক, প্রমোশনের জন্যই হোক, সনামের জন্যই হোক, পাবলিকেশনের জন্যই হোক, যে কারণেই হোক, তখন আমাকে একাধারে একসময় ডিজাইনারও হতে হবে, আবার একাধারে আমাকে নিজে হাতে কাজ করতে হবে, তখন দুটো রোল আমার। দ্য রিসার্চ ডিজাইন ইজ নাথিং বাট এ ideas and ways and thinking part of a research. Then research proposition to hoche, research in action. Ami oi design ta dekhe ami ebar research ta shuru korbo. Engineer moshai ekta frame kore diye gechen, bari emon hobe, eto ta janala thakbe, eto ta thakbe, ekta hate blueprint ache. অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রাজমিস্ত্রিকে বুঝিয়ে দিল, তুমি এইভাবে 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 গাঁথো, এই এই মেটেরিয়াল দাও, এইখানে দরজা হবে, এইখানে জানালা হবে। রাজমিস্ত্রি কিন্তু সে নিজে থেকে কিচ্ছু ভাবেনি, তাকে হ্যাঁ যার এক্সপিরিয়েন্স হয়ে যায় সে নিজে নিজে ভেবে করতে পারে, সেও একটা ইঞ্জিনিয়ার থেকেও ভালো ভাবতে পারে। আমরা যখন বাড়ি বানাই যতটা ইঞ্জিনিয়ারকে নির্ভর করি, অনেকটাই বড় মিস্ত্রি সে প্রায় ইঞ্জিনিয়ারই কাছাকাছি, কিন্তু বেচারা ডিগ্রি নেই বলে সে কিছু করতে পারে না, এটি হচ্ছে তখন সে অনেক ভালো। যেমন ল্যাবরেটরি যারা সায়েন্স পড়েন, মাস্টারমশাইদের থেকে যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট অনেক ভালো ডিসেক্ট করতে পারে জুলজি বা বটনিতে, আমি নিজে সায়েন্সের ছাত্র ছিলাম, আমি জানি যতটা প্র্যাকটিক্যাল মাস্টারমশাইরা করতে বোঝাতে পারতো, আমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টরা তার থেকে ভালো করে বোঝাতে পারতো। কিন্তু বেচারা তো টাইপ, তাকে তো কেউ আমরা স্যার বলতাম, হ্যাঁ দাদা করতাম, স্যারও খুব কম বলতাম, হ্যাঁ একটু সিনিয়র টিনিয়র হলে স্যার বলতাম। এখানেও তাই, রিসার্চ প্রপোজিশন ইজ মিনস ইউ অ্যাক্ট অন দ্য বেসিস অফ ইউর ডিজাইন। মানে এবার রাজমিস্ত্রির রোল, তা রিসার্চারকে একাধারে ইঞ্জিনিয়ার হতে হবে, অ্যাট দ্য সেম টাইম মেশানো হতে হবে টু কনস্ট্রাক্ট এ বিল্ডিং। যেমন একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করতে গেলে প্রথমেই একজনকে ইঞ্জিনিয়ার দরকার, আবার রাজমিস্ত্রিও দরকার। রিসার্চের ক্ষেত্রে তাকেই কিন্তু দুটোই হতে হবে, একাধারে ইঞ্জিনিয়ার, একাধারে রাজমিস্ত্রি, একটা হাতে কলমে নিজে করতে হবে আর একটা মাথায় ভেবে নিয়ে এগোতে হবে। দ্য রিসার্চ প্রপোজিশন ইট মিনস রিসার্চ ইন অ্যাকশন, সেটা কি? ডাটা কালেকশন, ফিল্ড ভিজিট অর লাইব্রেরি ভিজিট, ডাটা কালেকশন, ডাটা অ্যানালিসিস, ডাটা ইন্টারপ্রিটেশন, ডাটা এক্সপ্লানেশন অ্যান্ড দেন কনক্লুশন, সেটা হচ্ছে আসল রিসার্চ। সেটা দেখা যায়, ডিজাইনটা কিন্তু দেখা যায় না। যে জন্য কারণের ছাত্রকে আমরা জিজ্ঞেস করি, তুমি কি করছো? স্যার আমি এখন ডেটা কালেকশন করছি। তার বোঝা যাচ্ছে তার রিসার্চ ডিজাইনটা তৈরি হয়ে গেছে, তৈরি না হতে ডেটা কালেকশন করতে যেতে পারবে না, কি করবে, কাউন্টটা কালেক্ট করবে, কি করবে, কোন না করবে বুঝতেই পারবে না সে। তো ডেটা কালেকশন রিসার্চ করতে গেলে ডিজাইনার তৈরি করতে হবে, হোয়াট ইউ কল রিসার্চ ডিজাইন, অ্যান্ড সেকেন্ড পার্ট ইজ রিসার্চ প্রপোজিশন। এখানে আর একটা নতুন কথা এসছে ইদানিংকালে, দু একজন লোকই বলে, আমি তো বিশেষ করে বলতে শুরু করেছি আজকাল, যে প্যারাডাইম, রিসার্চ প্যারাডাইম, তাতে যোগ করে দেওয়া আজকাল বলা হচ্ছে রিসার্চ প্যারাডাইম শিফট, নতুন কথা এসছে। আই ফিল দ্যার আর মেনি হিস্টোরিয়ানস হিয়ার, দ্যার আর মেনি হিস্ট্রি স্টুডেন্টস আর হিয়ার। প্যারাডাইম শিফট মিনস ইউ আর শিফটিং ফ্রম এ কনভেনশনাল নোশন অফ রিসার্চ, ইউ আর শিফটিং ফ্রম এ কনভেনশনাল স্ট্র্যাটেজি অফ রিসার্চ টু এ ডিফারেন্ট ওয়ান। ইট মিনস সবাই এই রাস্তা দিয়ে হাঁটছে, আমি এই রাস্তা দিয়ে আর হাঁটতে চাইছি না, আমি একটু বাঁকা পথে অন্য পথে হাঁটতে চাই। হোয়াট উই কল অল্টারনেটিভ, এই রিসার্চ অল্টারনেটিভ ইদানিংকালে খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ইউ পিপুল লাইক দোজ হুয়ার অর্গানাইজার, ইয়াং স্পিরিট, সাম সিনিয়র টিচার, দে হ্যাভ ডিসাইডেড দ্যাট অলমোস্ট উই আর ডুইং রিপিটেড রিসার্চ এগেইন অ্যান্ড এগেইন, পার্টিকুলারলি ইন অ্যানথ্রোপোলজি।
অ্যানথ্রোপোলজিস্টের বিশাল বদনাম আছে যে ওরা একই সে একই কাজ করে, ব্রিটিশরাও সাঁওতালদের উপরে স্টাডি করেছিল, এরাও সাঁওতালদের উপরে স্টাডি করছে, যে যে সাঁওতাল কমিউনিটি তাকে সাঁওতাল বলছে তার নিজেরা সাঁওতাল বলতে চাইছেও না, আমরা বলে যাচ্ছি, 100 বছরে যে সাঁওতাল ছিল সে সাঁওতাল পাল্টে গেছে, অন্য রকমের সাঁওতাল কমিউনিটি হয়েছে, 100 বছরের যে বাঙালি ছিল সেই বাঙালি আজকে পাল্টে গেছে, আগেকার বাঙালি ভাত মাছের বাঙালি বলতো, এখনকার নুডলস খাও বাঙালি, কিন্তু আমরা এসব তো বলি না, তো আমরা তো পাল্টে গেছে আমরা স্বীকার করতে চাই না, একই জিনিস দিনের পর দিন করে যাই বিরক্ত, সেই রিসার্চটাকে বলি রিপিটেড রিসার্চ। অ্যানথ্রোপোলজিস্ট উই পার্টিকুলারলি ডুইং ট্রাইবাল এথনোগ্রাফি, কনভেনশনাল অ্যানথ্রোপোলজিক্যাল রিসার্চ, বছরের পর বছর মাসের পর মাস অ্যানথ্রোপোলজি পড়া মানেই ট্রাইবাল এথনোগ্রাফি, কিন্তু কোনো জায়গায় বলা নেই অ্যানথ্রোপোলজি মানেই ট্রাইবাল এথনোগ্রাফি, এটাও একটা ভুল কনসেপ্ট। আমরা ট্রাইবাল কথাটাই আজকে ট্রাইবাল কথাটাই তো কোশ্চেনেবল, হাউ আই ক্যান সে পার্টিকুলার গ্রুপ অফ পিপল এজ এ ট্রাইব, ডু দে থিঙ্ক দে আর এ ট্রাইব, এভরি ওয়ান ইজ এ ট্রাইব, ট্রাইবাল মিনস গ্রুপ, ইফ ইউ গো বাই দ্য ডিকশনারি ওয়ার্ড ট্রাইবাল মিনস হিউম্যান গ্রুপ, ডিফারেন্ট হিউম্যান গ্রুপ, বাট ব্রিটিশ কনসেপ্ট অফ ট্রাইব ইজ ডিফারেন্ট, দ্যাট ব্রিটিশ কনসেপ্ট অফ ট্রাইব ইজ স্টিল উই আর কন্টিনিউইং হুইচ ইজ নাও অবজেকশনেবল। In the tribals raise the voice, why you people are designated as a tribe, big concept, it's a wrong concept. এখন অবশ্য নতুন কথা একটা হচ্ছে শিডিউল ট্রাইব, তাকে শিডিউল করে নিয়ে তার স্পেশাল ফেসিলিটিস কিছু দেওয়া হচ্ছে, সেটা অন্য ব্যাপার, বাট হাউ আই ক্যান হু এম আই টু কল সাম ওয়ান এজ এ ট্রাইব, সাম ওয়ান এজ এ কাস্ট, সাম ওয়ান এজ এ মাইনরিটি, এই প্রশ্নটা আজকাল একাডেমিশিয়ান কেন বুঝছে, আমারই আই এম টেলিং ইউ ভেরি ফ্রেঙ্কলি, মেনি অফ মাই ট্রাইবাল স্টুডেন্টস sometimes raise the voice, sir, why you anthropology people only is giving much more focus on tribes, anthropology kothao to bola nei tribal study korte hobe, anthropology is the study of human groups, that human groups may be tribe may not be tribe, kintu anthropology is ekta chirokaler boddho dharona hoyeche anthropology mani tribe, kichu ghotle pori tribal naam dilei anthropology hoye gelo, it's a wrong concept. এটা কি আজকাল বলছে না এই প্যারাডাইম শিফট করতে হবে, হ্যাঁ তুমি করো না ট্রাইবাল স্টাডি করতে চাও করো, নো হার্ম, কিন্তু তার মানে এই নয় যে ট্রাইবাল স্টাডিটাই অ্যানথ্রোপোলজি, নট নট নেসেসারি, বাট এথনোগ্রাফি তুমি যে এথনোগ্রাফি ব্রিটিশ কলোনিয়াল রেডক্লিফ ব্রাউন মানে নস্ট এথনোগ্রাফি করছো, ইজ ইট পসিবল টুডে, মেনি পিপুল হ্যাভ চেঞ্জ দেয়ার বিহেভিয়ার, মেনি পিপুল হ্যাভ চেঞ্জ দেয়ার কালচার, you can now see a so called tribal community person is now a very high intellectual people, very big engineer, very good doctor, very famous professor, even vice chancellor, but why you feel the tribe, so this is now the question has emerged, should we continue the old tradition of research, now the question is no, we must think for alternative approaches, alternative perspectives, যেমন আপনি আরো সহজ করে আমি এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি, হিস্ট্রি, হিস্ট্রি মানে ছোটবেলায় আমার ধারণা ছিল, আমার বাড়িতে বেশিরভাগ লোকই হিস্ট্রি এম এ পাস করা, আমিও দেখতে দেখতে হিস্ট্রি পড়তে পড়তে এইট নাইনের পরে অবশ্য আমি আর হিস্ট্রি পড়তে হয়নি, আমাকে আমি সায়েন্সে শিফট করে গেছিলাম, সব রাজা নবাব বাদশাহ রাজা এটা সেটাই পড়তে হতো, এদেশের রাজা বাদশাহ ওদেশের কিং ওদেশের কুইন, তা আমার ধারণা হয়েছিল হিস্ট্রি মানেই রাজা বাদশাহদের ব্যাপার, আজকের দিনে হিস্ট্রি কি তাই একেবারেই নয়, অনেক সময় হিস্ট্রির অনেক ভালো ভালো কাজ অ্যানথ্রোপোলজির থেকেও ভালো কাজ করছে, একটা কথা এসছে প্যারাডাইম শিফট, নতুন কথা হচ্ছে সাবঅল্টার্ন হিস্ট্রি, মিনস হ্যাঁ তুমি রাজা বাদশাহ হিস্ট্রি করতে চাও করো না, কে বারণ করেছে, no harm, you can go to study king, queen, nawabs, badshahs, raja, maharaja, you can do, no problem, but some people also feeling interest to study the people, subaltern, jader kotha keu bhabeni, the history of the tribal people, history of the village people, history of the so-called scheduled caste people, হিস্ট্রি অফ এ বাজার, আমার এক ছাত্র পিএইচডি করেছে আমার কাছে মেডিকেল হিস্ট্রির উপর, সে হিস্ট্রির ছাত্র আমার কাছে পিএইচডি করেছে হেমালয়ান স্টাডি মেডিকেল হিস্ট্রি ইন ওয়েস্ট বেঙ্গল, তার মানে এই যে নতুন একটা নতুন ধরনের চিন্তা ভাবনা নিয়ে গবেষণা করা,
যেটা সাধারণত সচরাচর নৃতত্ত্বে হয় না। হিস্ট্রি তো যেমন হয়েছে আজকাল সাবঅল্টার্ন হিস্ট্রি, রঞ্জিত গুহ ওয়াজ ভেরি ফেমাস নেম ইন সাবঅল্টার্ন হিস্ট্রি। এখনকার ইতিহাস আর 100 বছরের ইতিহাস চর্চার মধ্যে তফাত আছে, প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ ইতিহাস তাহলে কে বলবে? সাদাই কি রাজারাজারাই হিস্ট্রি? সবারই তো ইতিহাস আছে। যেমন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের নাম বলো, ঘর ঘর করে সবাই কতগুলো নাম বলে যাবে। আবার যদি জিজ্ঞেস করা হয় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নারীর কি ভূমিকা, কয়েকটা নারীর নাম বলো, আমরা কিন্তু মাথা চুলকাতে শুরু করে দেবো। কিন্তু ছিলেন নাকি? ছিল। সেই ইতিহাস নিয়ে আমরা গবেষণা করিনি, বেশি করে করিনি, এখন হচ্ছে। আবার একই প্রশ্ন উঠেছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আদিবাসীদের ভূমিকা, আপনি বার করুন তো কটা বই আছে, কটা পিএইচডি থিসিস বেরিয়েছে। কিন্তু এখন সেরকম রিসার্চ হচ্ছে, তার মানে গতানুগতিক এথনোগ্রাফিক রিসার্চ ইন অ্যান্থ্রোপোলজি ইজ নাও শিফটিং টু ডিফারেন্ট এরিয়াস, গ্লোবালাইজেশন, নতুন এরিয়া অফ অ্যান্থ্রোপোলজিক্যাল রিসার্চ, এথনিসিটি নিউ এরিয়া অফ অ্যান্থ্রোপোলজিক্যাল রিসার্চ, হিউম্যান ডেভেলপমেন্ট নিউ এরিয়া অফ অ্যান্থ্রোপোলজিক্যাল রিসার্চ, এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট অ্যান্ড সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিউ এরিয়া অফ অ্যান্থ্রোপোলজিক্যাল সোশিওলজিক্যাল রিসার্চ, ওমেন স্ট্যাটাস, ওমেন্স এম্পাওয়ারমেন্ট, এগুলো আগে হতো রিসার্চ অ্যান্থ্রোপোলজিতে, হতো না, এখন হচ্ছে। ইট মিনস ইট ইজ এ প্যারাডাইম শিফট ফ্রম ওল্ডার ট্র্যাডিশন টু এ নিউ ওয়ান, অ্যান্ড দিস প্যারাডাইম শিফট অনলি গিভ ইউ দ্য স্ট্রেংথ অফ দ্য ডিসিপ্লিন। কোন ডিসিপ্লিন কতটা আগাতে পারছে নির্ভর করছে কতটা প্যারাডাইম শিফট করতে পারছে, নাহলে কি হবে? রিপিটেড রিসার্চ, একই জিনিস, এই ট্রাইবাল এথনোগ্রাফি, ট্রাইবাল এথনোগ্রাফি। আমার মাস্টারমশাই বিদিশায় কাজ করেছিলেন, উনি আমাকে পড়িয়েছেন, হ্যাঁ, উনি রথাদুর্পর সাংঘাতিক দীর্ঘদিন রিসার্চ করেছেন, এখনো করে, করা যায়, এখনো করা যায়। কিন্তু আমি তো উনি যে পদ্ধতিতে করেছেন সেটা করে তো তাকে কপি করা হলো, নতুন কি আমি করলাম? আর আমি যদি আরো সেটাকে নির্ভর করে আরো যদি তাকে আরো উন্নত মানে নিয়ে যেতে পারি, সেটাই হবে আমার ফার্দার রিসার্চ। হচ্ছে, দু চারজন করছেন, করছে না তা না, তাকে ধরেই নিয়েই করছেন। প্যারাডাইম শিফট মানে আই এম জাস্ট কামিং আউট ফ্রম স্টেরিওটাইপস অফ রিসার্চ। যা রিসার্চ করতে গেলে আমার জানতে হবে রিসার্চ ডিজাইন, রিসার্চ প্রপোজিশন, প্যারাডাইম। এখন এইটুকু বলতে বলতেই তো বয়স প্রায় শেষ হয়ে গেল, এত বলার জায়গাই থাকলো না। যাই হোক, যেহেতু ফান্ডামেন্টালস, আমি পরে যদি আমাকে আবার কোনো সুযোগ দেওয়া হয় আই উইল ট্রাই মাই বেস্ট ফর দ্য সেকেন্ড ফেজ, বাট এনিওয়ে স্টিল আই বি স্পিকিং সামথিং মোর। দুটো ধরনের রিসার্চ হয়, একটা হচ্ছে ফ্রি রিসার্চ আর ম্যান্ডেটরি রিসার্চ। এই দুটোর মধ্যে কোনটা ভালো রিসার্চ দেখে প্রশ্ন করে, আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি বলবো ফ্রি রিসার্চটা ভালো। কেন? যে আমি কোনো উদ্দেশ্য বিশেষ না নিয়ে আমি জ্ঞান আরোহণ করার চেষ্টা করছি, ফ্রি রিসার্চ। আমাকে কেউ বলেনি, নিউটনকে কেউ বলেনি তুমি আপেল পড়াটা কেন ভাবছ, সে নিজে নিজেই করেছে। ফ্রি রিসার্চে কিন্তু নতুন নতুন গবেষণা হয়, নতুন নতুন গবেষণা উঠে আসে, নতুন নতুন দিগন্ত খুলে যায়, নতুন নতুন জ্ঞান আরোহণ করা যায়। আবার একটা আছে ম্যান্ডেটরি রিসার্চ, রিসার্চ তোমাকে করতেই হবে, আমাদের টিচারদের করতে হচ্ছে আজকাল, ইউজিসি বলে দিয়েছে এতগুলো পেপার পাবলিকেশন না হলে বাবা তোমার প্রমোশন টমোশন হবে না। সেটা করতে গিয়ে কি হচ্ছে, যত সহজে রিসার্চ করা যায় নেট বেজ, আজকাল তো সেমিনার করা মানে সার্টিফিকেট দিতে হয়, সেমিনার থেকে মোর ইম্পর্টেন্ট তো সার্টিফিকেট হয়ে গেছে। আমার কাছে প্রচুর রিকোয়েস্ট আছে, একটা সেমিনার করুন স্যার, আমার প্রমোশন হচ্ছে না স্যার, সার্টিফিকেটটা দিতে হবে স্যার। আমরাও দিয়ে দিই, তার প্রমোশন আটকে আছে। তাতে করে কিন্তু রিসার্চ ভালো হয় না, এটা হচ্ছে ফোর্সফুল রিসার্চ। তারও দোষ দিয়ে লাভ নেই, কারণ বলে দেওয়া হয় যে আমার তিনটে পেপার তোমার পাবলিশ করতে হবে। আর সে কী করে তুমি পাবলিশ করবে, লাইব্রেরি সার্চ করে করবে, না ফিল্ড ওয়ার্ক করে করবে, না কোনো উন্নত থেকে টুকে করবে, সে তোমার ব্যাপার। আলটিমেটলি কী হচ্ছে, নেট সার্চ করতে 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 গুগল হচ্ছে সব থেকে বড় সুপারভাইজার এখন রিসার্চে। হি ইজ দ্য হি গুগল ইজ হি অর সি আই ডু নট নো দ্য মোস্ট পাওয়ারফুল সুপারভাইজার ইজ দ্য গুগল নাও। গুগল সার্চ করলে সব পাওয়া যায়, অ্যান্থ্রোপোলজি শুরু করেন নিউক্লিয়ার ফিজিক্সও পাওয়া যায়, তাতেও রিসার্চ করা যায়, পেপার ছাপানো হচ্ছে, প্রমোশনও হচ্ছে, সবই হচ্ছে। হোক, তাতে দুঃখের কিছু নেই, কিন্তু তাকে আমি বাধ্য করছি করতে, তার দোষ নেই। তাতে করে কি হচ্ছে, নতুন নলেজ আসছে না। এখন বলেছে কি ইউজিসি, বাবা তিনটেই করো, ভালো করে করো, বেশি করার দরকার নেই। এখন যে আমি পাঁচটা পেপার লিখে ফেলি প্রমোশনের সময়, পাঁচটা নাও লাগতে পারে, আমার তিনটেই লাগতে পারে, তিনটে যদি ভালো করে করা যায়। ইট মিনস
mandatory research and free research. So we must focus on free research. আমাদের কাজ কি হবে? Mandatory অপেক্ষা focus free research এর উপর ধ্যান দেওয়া বেশি। তাতে করে fundamental জিনিস, fundamental knowledge discover হবে। Secondly হচ্ছে রিসার্চ, ভালো রিসার্চ করতে গেলে কি লাগে? হোয়াট ইজ দ্য মেইন থিং ফর ডুইং গুড রিসার্চ? কেউ বলতেই পারে, মাস্টার মশাই বলতে পারেন, আমি বলতে পারি, ছাত্র প্রশ্ন করতে পারে, স্যার ভালো রিসার্চ করতে গেলে কি করতে হবে? বোঝা যাচ্ছে ভালোও করা যায় মন্দও করা যায়। ভালো রিসার্চ করতে গেলে যেটা করতে হবে, আমি দুটো জিনিস নোট করে বলছি। একটা হচ্ছে রিসার্চ আমি কেন করছি। আমি রিসার্চ করতে পারি টিচিং এর জন্য। একটা কথা আছে আমাদের কলেজ আর ইউনিভার্সিটি টিচারদের মধ্যে, ইওর জব স্কুল লেভেলে কিন্তু টিচার, মনে রাখতে হবে। স্কুল লেভেলে টিচার ইজ এ সিম্পল টিচার, সে বই পড়ে পড়ায়, এটাই তার কাজ। বাট কলেজ টিচার অ্যান্ড ইউনিভার্সিটি টিচার নাও ইট ইজ অলমোস্ট সেম, র্যাঙ্ক ইজ সেম, স্যালারি ইজ সেম, ফ্যাসিলিটিজ ইজ অলসো সেম। কিন্তু এখানে ব্যাপার আছে, উই কলেজ আর ইউনিভার্সিটি টিচার্স নট সিম্পল দ্য টিচার, উই আর অলসো দ্য রিসার্চার। মিনস তুই পড়াবে, গবেষণাও করবে। কিন্তু কেন বলেছে? হোয়াই দে হ্যাভ রেজ দিস কোশ্চেন? তুই পড়াবে এবং গবেষণাও করবে, আবার গবেষণাও করবে পড়াবে। তার মানে হলো কি? তুমি যারা পড়ি গবেষণা করে গেছেন তাদের উপর পড়াশোনা করে ছাত্রদের পড়াও, তুমি নিজেও রিসার্চ করে গবেষণা করে কিছু বার করো সেটাও ছাত্রদের পড়াবে। তার জন্যই হচ্ছে সিলেবাস চেঞ্জ, 5 বছর অন্তর সিলেবাস চেঞ্জ করতে হবে। কি কারণে? পুরোনোরা যদি খেতে থাকে শিখবে যে আজকে চলে, আজকের জন্য যোগ্যপুগি হয় নিশ্চয়ই চালাও, আবার নতুন নলেজ যেগুলো আছে অ্যাটলিস্ট 2-3টে পেপার তোমায় তৈরি করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা সিলেবাসে কোর্স কন্টেন্টের মধ্যে নতুন এরিয়ায় কি কাজ হয়েছে, নতুন কি দিগন্ত খুলেছে, নতুন কারা কারা কাজ কি করেছে, এগুলো পড়াতে হবে। যেমন আমাদের সমাজে অ্যান্থ্রোপোলজি অফ গ্লোবালাইজেশন নামই আমরা শুনি, আবার এখন আমাকে একটা পেপারে আমাকে করতে হয়েছে অ্যান্থ্রোপোলজি অফ গ্লোবালাইজেশন, অ্যান্থ্রোপোলজি অফ ডিজাস্টার, অ্যান্থ্রোপোলজি অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট, অ্যান্থ্রোপোলজি অফ এনভায়রনমেন্ট, অ্যান্থ্রোপোলজি অফ জেন্ডার। এবং এই পেপারগুলো কিন্তু আমাদের মাস্টারমশাইরা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেশে বিদেশে যারা কাজ করেছেন তাদের সেই গবেষণা লব্ধ পেপারগুলো আমাদের পড়াতে হয়। আবার থিওরি পেপারও আছে, সেই থিওরি পেপার আমিও পড়েছি, আমার ছাত্ররাও পড়ে। ইট মিনস ইউ স্টাডি দেন টিচ, অর ইউ ডু রিসার্চ অ্যান্ড অলসো টিচ। তা রিসার্চ এখন টিচিংয়ের জন্য দরকার, মানে ভালো রিসার্চ করতে গেলে তাহলে কী হবে? ফার্স্ট থিং টু ডেভেলপ কিউরিয়াসিটি অ্যামং দ্য স্টুডেন্টস টু রেজ কোশ্চেন্স ইন মাইন্ড। আমাদের টিচারদের কাজ হচ্ছে ভালো ছাত্র তৈরি করতে গেলে ছাত্রকে প্রশ্ন করানো শেখাতে হবে। সে যদি কোনো ছাত্র বেশি প্রশ্ন করতে পারে, আমি জানবো এই ছেলেটাই ভালো রিসার্চার হবে। আমি একটা গল্প বলি, গল্পটা বলতে শুনতে ভালো লাগে। আজকাল তো পার্ক ব্রিটেনে, একটা গল্পটা কিন্তু আমার এক ইংলিশ ফ্রেন্ডদের থেকে শোনা, ওদের দেশে খুব প্রচলিত গল্প রিগার্ডিং রিসার্চ। শহর অঞ্চলে আমরা দেখি কি সন্ধ্যাবেলায় পার্কে বসে থাকে কি লোকজন, দের আর মেনি কাইন্ড অফ পিপল, পার্কে সবাই যায়, মায়েরা বাচ্চাদের নিয়ে যায়, স্কুল কলেজের ছেলেমেয়েরা নিজেরাও গল্প করে বসে বসে, আবার আমার মতো বৃদ্ধ লোকেরাও বসে বসে গল্প করে। তো একটা পার্কের একটা বাচ্চা রোজই যায় মায়ের সঙ্গে যায়, সে একটা জিনিস দেখে এবং সেটা তাকে খুব অ্যাট্রাক্ট করে। সে দেখছে অল্প বড় বড় ছেলেমেয়েরা বাদাম ভাজা খাচ্ছে, পপকর্ন খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, গল্প করছে, ছেলেরা পার্কে খেলছে সেটাও দেখছে, আবার দেখছে এক জায়গায় দুটো বয়স্ক লোক রোজ ঝগড়া করে, এভরিডে ঝগড়া করে, সেটাও তার কিউরিয়াসিটি। তার মাকে একদিন জিজ্ঞেস, এবং শুধুমাত্র ঝগড়া করা ইন্টারেস্টিং, আমাদের মধ্যে ঝগড়া হলে কি হয়, আমরা কেউ কারো খাবার খাই না, কারো জিনিস হাত দিই না, তারা দুজনে সকালে আসে সন্ধ্যা পর্যন্ত তারা ওইখানেই বসে বসে এর কাপ থেকে ও কফি খায়, ওর কাপ থেকে ও কফি খায়, এর সিগারও ও খায়, ওর সিগারও ও খায়, মানে একাধারে তারা বন্ধু কিন্তু একাধারে প্রচণ্ড ঝগড়া করে। তো বাচ্চাটা মানে কীরকম ধরনের ঝগড়া করে, আমরা স্কুলে ঝগড়া করে তার সঙ্গে কথাও বলি না, তার খাবারও খাই না। তো মাকে একদিন জিজ্ঞেস করেছি, মা এরা কেমন বন্ধু, এরা কেন কেন এক জায়গায় বসে রোজ ঝগড়া করে, কেন চলে যায় না আলাদা জায়গায় বসলেই পারে, স্বাভাবিক প্রশ্ন। মা বলছে, বাবা দে আর নট দ্য সিম্পল ম্যান, দে আর দ্য টু বিগ স্কলার্স অফ আওয়ার সিটি, বাট ওয়ান প্রবলেম উইথ দেম, দে বিলং টু দ্য সেম ডিসিপ্লিন,
মানে একই সাবজেক্টের দুজন মানুষ বাট নাইদার এ ইজ রেডি টু অ্যাকসেপ্ট দ্য বিজ ভিউ বি ইজ নট রেডি টু অ্যাকসেপ্ট দ্য এজ ভিউ কারণ এ এর কথা বি মানবে না বি এর কথা এ মানবে না তার মানে তাদের দুজনে দুটো ডিসকভারি করেছে এর ডিসকভারি ও মানবে না ওর ডিসকভারি ও মানবে না দুজনকে তখন ঝগড়া করে রোজ ঝগড়া করে কেন ডিসএগ্রিমেন্ট এই ডিসএগ্রিমেন্ট না থাকলে নলেজের গ্রোথ হয় না আমি যদি ধরি নি আমার স্যার শেষ কথা বলে গেছে আমার আর কোনো দরকার নেই তাহলে কিন্তু রিসার্চ হয় না তার ওই অল্প বয়সে বাচ্চারা কথা শোনার পরে বলছে মম আই উইল বি লাইক দেম মানে ভবিষ্যতে আমিও এই প্রফেশনেই আসতে চাই যেখানে ডিসএগ্রিমেন্ট থাকবে ঝগড়া থাকবে আবার বন্ধুত্বও থাকবে অল সায়েন্টিস্ট অল ইন্টেলেকচুয়ালস অল রিসার্চার্স বিলং টু দ্যাট ক্যাটেগরি মিনস ইউ ডিভিয়েট ফ্রম আদার উইথ এ লজিক তার মানে এই নয় যে বাংলায় কথা বলে উনি বলেছেন বলি তার থেকে আলাদা হতে হবে এমন কোনো নেই আমাকে যুক্তিতর্কের মাধ্যমে ওর থেকে আলাদা হতে হবে সেটা হয়েছিল বলি আজ নিউ ইভোলিউশনিজম হয়েছে মিনস ডিসএগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট অফ দ্য ভিউজ তার মানে মানেটা কি দাঁড়ালো এ কোশ্চেনিং আন্টিল আনলেস ইউ রুজ কোশ্চেন্স ইন মাইন্ড আমরা যেমন ক্লাসে ছাত্র বেশি প্রশ্ন করলে অনেক মাসে বিরক্ত হন হওয়ার কারণও আছে আমার পড়াশোনায় ডিস্টার্ব হয় পড়াতে গেলে ডিস্টার্ব হয় আবার এটাও ঠিক যে ছাত্র কোশ্চেন করছে তার সে কোশ্চেনগুলো স্যাটিসফাই করারও আমার উচিত যতক্ষণ আমি তাকে স্যাটিসফাই করতে না পারবো সে কিন্তু স্যাটিসফ্যাকশন পাবে না আর যে কোশ্চেন করছে তার মানে বোঝাই যাচ্ছে তার জানার আগ্রহ আছে যে কোশ্চেন করছে না ধরে নিচ্ছে ওর আগ্রহটা কম আছে মানে ফার্স্ট থিং অফ ডুইং বেস্ট রিসার্চ ইজ টু ডেভেলপ দ্য রিসার্চ মাইন্ড অ্যান্ড রিসার্চ কালচার মিনস ভালো রিসার্চ করতে গেলে কি লাগে রিসার্চ মাইন্ড লাগে রিসার্চ কালচার লাগে রিসার্চ কালচারটা কি এক্সচেঞ্জ অফ আইডিয়াজ এক্সচেঞ্জ অফ ভিউজ ওই জন্যই সেমিনার করতে হয় এক্সচেঞ্জ অফ ভিউজ এর জন্য এক্সচেঞ্জ অফ আইডিয়াজ দুটো টিচার একসঙ্গে বসে চা খান কফি খান সিগারেট খান আবার গল্প করেন আবার পাঁচজন টিচার মহিলা একসঙ্গে বসে অনেক গল্প করেন তার সঙ্গে এক্সচেঞ্জ অফ আইডিয়াজও তারা করে উইদাউট এক্সচেঞ্জ অফ আইডিয়াজ এ সিনসিয়ার রিসার্চ cannot be held. It means research requires a culture. Say culture ta ki? Free discussion, free exchange of ideas, debate, discussion and conclusion. Eta korle tobe bhalo research hoy. It means research includes to increase the spirit of questioning in young mind. Ekta bachcha cheleder moddhe alpo boyoshi cheleder moddhe chele meyeder moddhe রিসার্চের কোশ্চেনকে তুলে ধরে দেওয়াটাই হচ্ছে একটা টিচারের কাজ তবেই ভালো রিসার্চ হবে তবেই কিছু হবে ইট মিনস রিসার্চ রিকোয়ার স্টাডি অ্যান্ড রিসার্চ লাইব্রেরিতে যাও পড়াশোনা করো আবার নিজে কিছু ভাবনাও করো নাহলে শুধু গেলাম পড়াশোনা করলাম না ভাবনা করলে কিন্তু রিসার্চ হয় না অলমোস্ট আই হ্যাভ কাট অ্যাক্রস দি ওয়ান আওয়ার কমপ্লিট বাট এনিওয়ে সিন্স আই মে নট বি নোয়িং দ্যাট হোয়েদার অ্যানাদার ক্লাস উইল বি হেল্ড অর নট আমি কয়েকটা কথা আছে স্যার এক্সকিউজ স্যার আই ক্লোজ ইট অর স্যার আপনি কন্টিনিউ করতে পারেন ইফ ইউ টাইম পারমিটেড স্যার স্যার আপনি কন্টিনিউ করতে পারেন যদি আপনার সময় থাকে স্যার ওকে ওকে ইফ ইউ অ্যালাউ মি দেন আই ক্যান টু মি ইজ বিকজ ইট নাইস আ প্রবলেম আই ক্যান স্পিক আ আওয়ার আওয়ার আফটার আওয়ার বাট নাও আই হ্যাভ ডিসাইডেড বিকজ অল ইয়াং স্টুডেন্টস আর হিয়ার তাদের মত ভালো বেশি বললে তারা আবার একটু অধৈর্য হয়ে যাবে আমি ছোট ছোট দুই একটা কথা বলে আমি ফেরে দেবো রিসার্চ অনেক ক্যাটেগরি আছে রিসার্চকে ভাগ করা যায় এটা কিন্তু আমি সরি মোহন হ্যালো মোহন পিনাকি বলো হ্যাঁ বলছি স্যার কিন্তু স্যার লিভ করে গেছেন হ্যাঁ আমি তো ভাবলাম টেকনিক্যাল প্রবলেম শোনা যাচ্ছে শোনা যাচ্ছে ওকে ওই ডিসকানেক্ট হয়ে গেছিল যাই হোক রিসার্চকে তার নেচার অনুসারে ভাগ করা যায় টাইপস অফ রিসার্চ একটা হচ্ছে বেসিক অর পিওর রিসার্চ বা ফান্ডামেন্টাল রিসার্চ
Number one is basic or pure or fundamental research. Second is applied research and action research. Applied research and action research. Third is participatory research. এই তিনটে বা চারটে ক্যাটাগরিতে ভাগ করা যায়, অ্যাপ্লাইড বেসিক রিসার্চ, অ্যাপ্লাইড রিসার্চ, অ্যাকশন রিসার্চ, পার্টিসিপেটরি রিসার্চ। রিসার্চের ক্যারেক্টার অনুসারে তাকে ভাগ করতে হয়। ইট মে বি ইন ইকোনমিক্স, ইট মে বি ইন অ্যান্থ্রোপোলজি, ইট মে বি ইন সোশিওলজি, ইট মে বি ইন ফিজিক্স, ইট মে বি ইন কেমিস্ট্রি, পার্টিকুলার সায়েন্স ডিসিপ্লিনগুলোতে এটা সোশ্যাল সায়েন্স হোক, ফিজিক্যাল সায়েন্স হোক, ন্যাচারাল সায়েন্স হোক, এগুলো করা যায়। ফান্ডামেন্টাল রিসার্চ হচ্ছে when somebody doing research on theoretical concepts, very fundamental thing. Anthropologist doing research on why human being living in family, how human being evolved, in what direction human being is going on. It has one kind of cost, matured research means it is senior master mashai ra ektu jara senior hoye jay chakri bagri settled hoye gache অন্য চাকরির ভয় নেই, তার অনেক থিওরিটিক্যাল, যাকে আমরা বলি থিওরিটিক্যাল রিসার্চ, একটু আস্তে বলো ভাই, তাকে বলো থিওরিটিক্যাল রিসার্চ। থিওরিটিক্যাল রিসার্চ মিন্স ইউ আর ডুইং রিসার্চ অন এ সাবজেক্ট অফ ইউর ওন, হোয়ার থিওরিজ, কনসেপ্টস, মেথডস ইউ আর থিঙ্কিং অ্যাবাউট দেম। ইউ আর থিঙ্কিং অ্যাবাউট ইভলিউশনিজম, ইউ আর থিঙ্কিং অ্যাবাউট ডিফিউশনিজম, ইউ আর থিঙ্কিং অ্যাবাউট এথনিসিটি, মিন্স খুব একটুখানি একটু উপরের দিকের গবেষণা, যাকে ফান্ডামেন্টে যেটা যেটা করতে গেলে যেটা থেকে এন্টার সাবজেক্ট দাঁড়িয়ে আছে, যাকে আমরা বলি বেসিক রিসার্চ, গবেষণার জন্য এটা এটা মোস্টলি কিন্তু ভ্যালু ফ্রি রিসার্চ, গবেষণার জন্য গবেষণা করছি ঠিকই কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে যেটা অনেক বেশি উপরের দিকের হায়ার লেভেলের অনেক চিন্তা ভাবনার ব্যাপার আছে, তাকে বলে ফান্ডামেন্টাল রিসার্চ। আমাদের দেশে ফান্ডামেন্টাল রিসার্চের সংখ্যা একদম কমে গেছে, আমি পরে আসছি সে প্রসঙ্গে। Applied research means out of research, the research result I am using for the benefit of the people. Suppose I have done a survey on education status of a Midnapur village and I came to know that these are the percentage of education of male, these are the percentage of education among the female, these are the percentage of education of the higher caste, this is the percentage of education of the so-called scheduled castes. দেখা যাচ্ছে যে একদলের এডুকেশন অনেক উপরে, একদলের নিচু, কেন আমাকে জানতে হবে হোয়াই ইট ইজ হ্যাপেন। এবার তারপরে আমি জানার পরে দেখলাম যে ওখানে স্কুল নেই, স্কুল করতে হবে, ওখানে মাস্টারমশাই নেই, মাস্টারমশাই দিতে হবে, ছেলে মেয়েদের মধ্যে লেখাপড়ার আগ্রহ নেই, মোটিভেশন নেই, মোটিভেশন করতে হবে। মিনস আই এম সাজেস্টিং অন দ্য বেসিস অফ দ্যাট সামবডি প্ল্যানিং টু প্রিপেয়ার দ্য প্রোগ্রাম অর প্রজেক্টস হোয়াট এভার মে বি, তার মানে সেটা হচ্ছে অ্যাপ্লাইড রিসার্চ, মানে রিসার্চের জ্ঞানটা মানুষের উপকারে লাগাবার আমি চেষ্টা করছি কিন্তু আমার হাতে নেই সেটা, আমি কোনো সরকারকে বলছি আপনি এটা করুন, এটা করুন, সেটা করুন, কোনো ডেভেলপারকে বলছি এটা করুন, সেটা করুন, আমি ধরিয়ে দিচ্ছি সমস্যাগুলো, আমার ধরিয়ে দিলাম, সে হচ্ছে অ্যাপ্লাইড রিসার্চার। আরেকটা রিসার্চার আছে অ্যাকশন রিসার্চার, যেখানে শুধুমাত্র আমি গবেষণা যে করছি তা নয়, গবেষণা করছি তার সমস্যাগুলোও আমি উপলব্ধি করছি, সমস্যাগুলো বোঝাবার চেষ্টা করি যে গভর্নমেন্টকে বা পলিসি মেকারদের, কিন্তু কেউ আমার কথায় কর্ণপাত করেনি, তখন আমি কি করলাম যে আমি তার কাছে চলে গেলাম, গিয়ে তাদের বোঝালাম এইভাবে এইভাবে করো, ছেলে মেয়েকে স্কুলে পাঠাও, এখানে এই সাহায্য পাওয়া যায়, ওইখানে ওই সাহায্য পাওয়া যায়, এখানে গেলে এই স্কুলে ভালো, ওই স্কুলে গেলে এইটা পড়তে চাইলে ওই স্কুলে যাও, এটা পড়তে চাইলে ওই স্কুলে যাও, মানে আমি তাকে সোশ্যাল ওয়ার্কারের মতো তখন হেল্প করছি, সেটাই হচ্ছে অ্যাকশন রিসার্চ। Perhaps all of you know about the Professor P.K. Bhoumik's Research Center, Center for Applied Anthropology and Social Research. It is in Midnapur. Perhaps many of you know. Unar center ta ke jodi uni naam diyechen applied anthropology, kintu ami onake sar session dike bolechilam sir oi jokhon ami ektu beshi senior hoyechi bolte age to kotha bolte bhoy petam je sir apnar naam ota applied anthropology keno rakhlen, amar chokhe kintu otheche action anthropology, amake bolechile এই কথাটা তুমি আমাকে আগে কেন বলনি, যে স্যার ইউর সেন্টার ইজ নট অনলি সিম্পলি অ্যাপ্লাইড, ইট ইজ অলসো অ্যাকশন রিসার্চ, কারণ আপনি ওখানে লোক লোধা সমাজের মধ্যে থাকেন, লোধা ছেলে মেয়েদের পড়াশোনা করান, তাদের উন্নতি করাবার চেষ্টা করেন এবং সেটা করেছেন আপনি গবেষণার মাধ্যমে, কারণ একাধারে আপনি রিসার্চার, একাধারে আপনি প্রোগ্রাম পলিসি প্রেসক্রাইব করেছেন, সরকার করতে পারেনি কি করেনি সেটা অন্য ব্যাপার, কিন্তু এখন আপনি যেটা করছেন তাদের নিজে হাতে কাজ করে চেষ্টা করছেন, মিনস ইউ পার্সোনালি ইনভলভ অন দ্যাট।
একে বলা হয় অ্যাকশন রিসার্চ। অ্যাপ্লাইড রিসার্চ অ্যান্ড অ্যাকশন রিসার্চের প্রবক্তা হচ্ছেন সোলট্যাক্স, ভেরি ফেমাস আমেরিকান অ্যানথ্রোপোলজিস্ট। এই অ্যাপ্লাইড রিসার্চ অ্যাকশন রিসার্চ সোশিওলজি তো আছে, অ্যাপ্লাইড অ্যাপ্লাইড সোশিওলজি, অ্যাকশন সোশিওলজি, ইকোনমিক্সও আছে, অ্যাপ্লাইড ইকোনমিক্স, অ্যাকশন ইকোনমিক্স। আরেকটা আছে পার্টিসিপেটারি, এই পার্টিসিপেটারি রিসার্চটা অনেকটাই অ্যাকশন রিসার্চের মতো। এখানে শুধু আমি শেখাবো না, আমি আবার শিখব, মিনস ইট ইজ লেকচারিং অ্যান্ড লিসেনিং, লিসেনিং অ্যান্ড লেকচারিং। আমি গ্রাম থেকে শিখে এসে লেকচার দেবো, একটা মেথড, আবার আমার পড়াশোনা করে আবার আমি তাদের লেকচার দেবো, আর একটা মেথড। মিনস একই সময় আমি শুনবো, আবার কোনো সময় আমি চুপ থাকবো শুধু বলবো, আবার কোনো সময় আমি একদম বলবো না শুধু শুনবো। মিনস যাকে বলা হয় দুটো চোখ আর কান, চোখ কান আর মুখ তিনটাকে একত্রে করে যেটা হবে সেটাকে বলা হয় পার্টিসিপেটিং রিসার্চ। মিনস ইকুয়ালি পার্টি, ইকুয়ালি ফুটিং। রিসার্চার যে খুব বড় মানুষ তাও নয়, যাদের উপর রিসার্চ করছে সেরা তারা যে আমাদের থেকে নিচু তাও নয় ইন টার্মস অফ দ্য স্ট্যাটাস অ্যান্ড পাওয়ার, রাদার এভরি ওয়ান ইজ ইকুয়াল। কিন্তু আমি কখন বলবো সে কখন শুনবে, সে কখন বলবে আমি কখন শুনবো, এটাই হচ্ছে পার্টিসিপেটারি রিসার্চ। মিনস তুমি বলবে আমি শুনবো, আমি শুনবো তুমি বলবে, তবেই কিন্তু রিসার্চ গ্রো করবে। তোমার সমস্যা আমাকে বলবে, আমি তোমার সমস্যা উপলব্ধি করবো, আমি উপলব্ধি করে তোমাকে আবার বলবো, আমি তুমি আবার আমাকে বলবে না ওইখানে এই সমস্যা আছে। মিনস অনগোয়িং এক্সচেঞ্জ অফ আইডিয়া, সেটাই হচ্ছে পার্টিসিপেটারি রিসার্চ। ইট মিনস বেসিক রিসার্চ, অ্যাপ্লাইড রিসার্চ, অ্যাকশন রিসার্চ। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। সাপোজ আমি যেটা প্রশ্ন করি, আমি যখন অসুস্থ হই কোথায় যাই, ডাক্তারের কাছে যাই। এখানে অনেক রকমের ডাক্তার আছে, আমাদের এখানে 400 টাকার ভিজিটরও ডাক্তার আছে। আমি শিলিগুড়িতে বর্তমানে থাকি, এখন অবশ্য আমি কলকাতায় এসেছি। ওখানে 500 টাকা মিনিমাম ফি যে কোনো MBBS ডাক্তারের, আবার স্পেশালিস্টের কাছে গেলে কারু ফিজি 2000 টাকার নিচে নেই, তারা সবাই কিন্তু ডাক্তার। আমার সাধারণ সর্দি জ্বর হলে আমি 400-500 টাকা ফিজের ডাক্তারের কাছে যাই, আর যেটা আমার স্পন্ডিলাইটিস আছে সেটা আমার যখন কষ্ট হয় সেটা আমি পারি না, আমাকে একেবারে আর অর্থোপেডিকের কাছে যেতে হয় বা নিউরো সার্জেন্টের কাছে যেতে হয়, তার 1000 টাকা ফিজ। দু ধরনের ডাক্তার আছে, রিসার্চের ক্ষেত্রেও সেরকম। কেন বলছি আরও ভালো করে বলি, ডাক্তারখানায় গেলাম, ডাক্তারবাবু কি করেন, প্রেসক্রাইব করে দেন। তার রোগটা ভালো করে কে, আমি যদি প্রশ্নটা করি হু ইজ কিওরিং মাই ডিজিজ, ডক্টর অর দ্য প্রেসক্রিপশন অর দ্য মেডিসিন, কোনটা? আনসার, কারেক্ট আনসার ইজ আই এম কিওর্ড আউট অফ মেডিসিন। আমাকে ভালো করে মেডিসিন ডাক্তারবাবু ভালো করেন না, বাট হোয়াট ডক্টর প্লেড, ডক্টর সিলেক্টেড দ্য রাইট মেডিসিন। আমার 500 টাকা ফিজের যে ডাক্তার, সে আমাকে 35 মিনিমাম 10টা ওষুধ লিখে দেবে, দিয়ে বলবে এই টেস্ট করুন, সেই টেস্ট করুন, 7 দিন না হলে এটা করে নিয়ে আসুন, সেটা করে নিয়ে আসুন, সেমন অনেকগুলো দিয়েছে, সে নিজেও জানে না কোনটা কাজ করবে, করে জানে এইগুলো হলে এটা হয়, এটা হয়, এটুকু সে জানে এই ওষুধগুলো খেলে এটা ভালো হতে পারে, কিন্তু সে রিস্ক নেয়নি, 3-4টে দিয়ে দিয়েছে। আবার যে আমার 1000 টাকা ফিজের ডাক্তার, সে কিন্তু আমাকে একটা ওষুধ দিয়ে বলে আপনি এটাই খাবেন, 1 সপ্তাহ খাওয়ার পর একদম বন্ধ করে দেবেন, যদি ভালো হয়ে যান আর আসবেন না, যদি ভালো হন না হন আমার কাছে আসবেন, আমি আবার ওষুধ দেব। তা বোঝা গেল তো এবার, তার মানে এবার ওষুধটা খেতে হবে। আমি ওষুধ না খেয়ে প্রেসক্রিপশন ডাক্তার দেখিয়ে ঘরে বসতাম ভালো হবো, আমি হবো না, বা আমি ওষুধের দোকানে গিয়ে সব ওষুধ খেয়ে ফেললাম আমি ভালো হবো, হবো না, মারাই যাবো, এত বাঁচা তো উঠতেই থাকবে না। তার মানে রাইট মেডিসিন আমার সিলেক্ট করতে হবে, তার জন্য কে দরকার, রাইট ডক্টর দরকার। সিমিলারলি এই অ্যাপ্লাইড রিসার্চ, বেসিক রিসার্চের প্রশ্নটা এইখানেই আছে। ফান্ডামেন্টাল জ্ঞান না থাকলে অ্যাপ্লাইড রিসার্চ হয় না, আবার ভালো অ্যাপ্লাইড রিসার্চ হতে গেলে আমাকে ফান্ডামেন্টাল রিসার্চের নলেজ থাকতে হবে। তার মানে রিসার্চ শুধুমাত্র বেসিক রিসার্চ করে চলে গেলাম হবে না, আবার আমি অ্যাপ্লাইড রিসার্চ করলাম সেটাও আনসাকসেসফুল হবে যদি আমি ফান্ডামেন্টাল রিসার্চ না করি। যেমন আমাদের দেশে আজকে হয়েছে, একটা সময় আমাদের সময় আমি যখন ছাত্র ছিলাম হায়ার সেকেন্ডারি পাস করার পর, তখন খুব ভালো ভালো ছেলে মেয়েরা কি করতেন, বেশিরভাগই যেতেন ইঞ্জিনিয়ার, ডাক্তারি পড়তে, ইঞ্জিনিয়ারিং পড়তে, তারা
প্রফেশনাল ডিগ্রি, আর যারা নর্মালি এই স্ট্রিমে থাকতে চাইতেন তারা কোন সাবজেক্ট পড়তেন? ফিজিক্স, কেমিস্ট্রি, জিওলজি, ইংলিশ, কতগুলো নাম, ইকোনমিক্স। এখন কিন্তু দেখা যাবে বাড়িতে, আপনি যে কোনো বাড়িতে আমাদেরই বাড়ির ছেলেমেয়েকে জিজ্ঞেস করুন, আপনি নিজের ছেলেমেয়ের সম্পর্কে আপনি কি ভাবছেন, আমরা সবাই ভাবি না বাবা ফিজিক্স ফিজিক্স পড়ার কোনো দরকার নেই, তুমি এখন কম্পিউটার সায়েন্স শেনো শেখো, অথবা সকল ইন্টারনেট টেকনোলজি শেনো। কেন তুমি কলকাতায় সেক্টর 5 আছে চাকরি পাবে? কেন এখনকার যুগটাই হচ্ছে কম্পিউটার সায়েন্সের যুগ, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, অথবা তুমি ম্যানেজমেন্ট পড়ো আরো ভালো চাকরি পাবে। এখন ডাক্তারি পড়াতেও কেউ চায় না, কম্পিউটার ইঞ্জিনিয়ার বানাতে চায় সবাই। তার মানে বোঝা যাচ্ছে ফান্ডামেন্টাল দিস, কিন্তু আবার ফিজিক্স না পড়লে কি কম্পিউটার সায়েন্স হয়? বায়োলজিক্যাল সায়েন্স না জানলে কি ডাক্তারি হয় না? কিন্তু আমরা এখন যেটা করছি, আমরা এত বেশি অ্যাপ্লাইড রিসার্চে চলে যাচ্ছি, ফান্ডামেন্টাল রিসার্চে আমাদের আর ইচ্ছা নেই। ফান্ডামেন্টাল রিসার্চে ছাত্র ভর্তিই হয় না আজকাল, এবং রিসার্চ করতে গেলে সেই একই টপিক নিয়ে বারবার একই এথনিসিটি এথনিসিটি এথনিসিটি, ট্রাইবাল মুভমেন্ট ট্রাইবাল মুভমেন্ট। মানে বোঝাই যাচ্ছে যেখানে করলে পরে চাকরি বাকরি হবে সেই সব জায়গাতেই রিসার্চ এখন হয়। ফান্ডামেন্টাল রিসার্চের জায়গাটা ভারতবর্ষে একদম কমে গেছে, সব ডিসিপ্লিনেই কমে গেছে। কেন? মার্কেট, রিসার্চ ইজ অলসো লিঙ্কড উইথ দ্য মার্কেট, মার্কেট অফ জব, মার্কেট অফ মানি। আমি আর একটা ছোট কথা বলে আজকে এগোবো না, ছেড়ে দেবো আজকে এখানে। রিসার্চ অ্যান্ড পাওয়ার, রিসার্চের সঙ্গে পাওয়ার, পাওয়ার আমি ইলেকট্রিক পাওয়ার নয় পলিটিক্যাল পাওয়ার, এর একটা যোগ আছে, চিরদিনই আছে, প্রথম থেকেই আছে, আর আজকে আরো বেশি আছে। এটা অবশ্যই একটু আন্ডার গ্রাজুয়েটের ছেলেমেয়েদের পক্ষে বোঝা মুশকিল, আমি শুধু গল্পের ছলে বলছি। আপনারা অনেকেই সত্যজিৎ রায়ের নাম শুনেছেন তো? আপনার বিখ্যাত বই ছিল হীরক রাজের দেশে, হয়তো আপনারা অনেকেই দেখেছেন। রিসার্চটাকে পলিটিক্স কিন্তু কন্ট্রোল করে, গভর্নেন্স সিস্টেমও কন্ট্রোল করে, সারা পৃথিবীতেই কন্ট্রোল করে, আমাদের দেশেও করে। হীরক রাজার দেশে একটা বেশ সুন্দর ছবি ছিল, একজন বিখ্যাত সায়েন্টিস্ট ছিলেন, তিনি গবেষণা করতেন। মনে করে দেখুন আপনারা যারা যারা দেখেছেন হীরক রাজার দেশে, বিখ্যাত বড় দাড়ি, সারাদিন ওই বিকার ফানেল এইসব নিয়ে সে ল্যাবরেটরিতে টেস্ট করছে, এ করছে, সে গবেষণা করছে। তার রিসার্চের ডিজাইন কি তাও আমরা জানি না, রিসার্চ প্রপোজিশনটা দেখতে পাচ্ছি, সে বিকার নিয়ে এটা সেটা নিয়ে রিসার্চ করছে। কিন্তু রাত্রেবেলা সে কি করতো? রাজা তার কাছে আসতো, তার মানে সে যে রিসার্চ রেজাল্ট পেলো সে তাকে লিখতে দিত না, রাজা বলতো আমি যা বলছি তুমি সেটা লেখ, তার মানে তার রিসার্চটাকে সে কন্ট্রোল করতো। আজও তাই, আমাদের এখানেও তাই, সারা পৃথিবীতে তাই। গ্যালিলিওই হোক আর যেই হোক, যারাই বড় বড় গবেষণা করেছে, যারাই, তারা পানিশমেন্ট পেয়েছে আগেকার দিনে, এখন কিন্তু তার নেই, সেটা অবশ্য উঠেই গেছে। তো বোঝা যাচ্ছে রিসার্চের সঙ্গে শক্তির একটা যোগ আছে। রিসার্চ তখনই ভালো হবে যখন কোন রিসার্চার ফ্রি ফ্রম পাওয়ার, মিনস আনবায়াসড ওয়েতে আমি যখন রিসার্চ করে দেবো, আমার যদি ইন্টারেস্ট থাকে ফান্ডামেন্টাল রিসার্চ, আমি ফান্ডামেন্টাল রিসার্চ করি। If my research interest is on applied anthropology, I must do research on applied research. If my interest is on action research, I must do on action research. It means researchers should work in freedom and free mind. If somebody or something else is always in mind that create pressure on mind to regulate my research, research cannot go. Means, আমাদের টিচারদের মধ্যেই আছে। অনেক সময় ইউজিসি আমাদের প্রজেক্ট দিয়ে বলে দু বছরের মধ্যে রিপোর্ট জমা দিতে, আমি ক্লাস করবো কখন, রিসার্চ রিপোর্ট দেখবো কখন, তাকে ছাপাবো কখন, জানাবো কখন, কিন্তু ম্যান্ডেটরি দিতেই হবে। তখন কী করি আমরা? শর্টকাট মেথডে যত তাড়াতাড়ি করা যায় তাই, তাতে ভালো রিসার্চ হয় কি হয় না? এখানে রিসার্চের কোনো দোষ আছে কি? দোষ নেই, পাওয়ারের দোষ। কেন? পাওয়ার আমাকে বারবার করতে ফান্ড বন্ধ করে দেবে, যা হয়েছে হচ্ছে তাই লিখে জমা দিয়ে দেবে, এটাই হচ্ছে পাওয়ার। জাস্ট দিস আর দ্য সামথিং। আমি অন্য কয়েকটা পয়েন্ট বলে আজকে ছেড়ে দিই। রিসার্চের অনেক রকম ভাবে করা যায়, হোয়াট ইউ কল অ্যাপ্রোচ টু রিসার্চ, বিভিন্ন রকমের অ্যাপ্রোচ আছে, পজিটিভিস্ট অ্যাপ্রোচ, ইন্টারপ্রিটেটিভ অ্যাপ্রোচ, ডায়াগনস্টিক অ্যাপ্রোচ, রিফ্লেক্সিভ অ্যাপ্রোচ, সো অন এন্ড সো ফোর্থ। আমি এখন বেশি বলবো না, একটা করে লাইন বলে ছেড়ে দিচ্ছি, জাস্ট শুধু হাইলাইটিং দ্য থিংস। ইফ দ্য চান্সেস কাম ইন নিয়ার ফিউচার আই উইল বি ডিসকাসিং ডিটেলস। পজিটিভিস্ট রিসার্চ মিনিং আমি যাহা দেখিলাম তাহাই লিখিলাম। পজিটিভিস্ট কথাটা এসছে কোঁতে থেকে,
ওদের ফিলোজফি আইডিয়া ফিলোজফি অফ পজিটিভিজম যে তুমি যা লিখবে সেটা তুমি দেখে লিখবে, মানে সেটা তুমি নিজের পরীক্ষা করে নিজের চোখে দেখে লিখবে, এটাই হচ্ছে সায়েন্স। কিন্তু প্রশ্ন হচ্ছে যা চোখে দেখলাম সেটাই লিখে ফেললে কি পুরোটা জানা গেল? জানা গেল না, পুরোটা হাফ জানা গেছে নিশ্চয়ই, কেম টু নো অ্যাবাউট দ্য হাফ অফ দ্যাট, আদার হাফ যেটা সেটা দেখা যায় না সেটা বোঝার চেষ্টা করতে হয়, উপলব্ধি করার চেষ্টা করতে হয়, তাকে বলে ইন্টারপ্রিটেটিভ অ্যাপ্রোচ। কেন বাড়িতে দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে এখন অনেক জায়গায় আছে, দোজ হুই আর মিডল ক্লাস ফ্যামিলিজ স্টেইং ইন ফ্ল্যাট অর স্টেইং ফার অ্যাওয়ে ফ্রম আওয়ার ফ্রেন্ডস উই ডোন্ট ফলো দ্যাট, বাট ইফ ইউ আর ইন দ্য জয়েন্ট ফ্যামিলি দ্যাট দ্য সিস্টেম স্টিল ব্যাড অর গুড, আই ডো নট ব্যাড অর গুড, দ্যার মাস্ট বি সাম ব্যাড থিং মাস্ট বি সাম গুড থিং, মেয়েরা পরে খায় পুরুষ মানুষরা আগে খায় দেখা যায়। আপনিও লিখলেন অ্যান্থ্রোপোলজিতে স্যার মেল টেকিং দেয়ার মিল অ্যাট ফার্স্ট ফিমেল টেকিং দেয়ার মিল অ্যাট লাস্ট, শরৎচন্দ্রের বই পড়লে রবীন্দ্রনাথের গল্প পড়লে বোঝা যায়। কিন্তু মেয়েরা কেন পরে খেলেন ছেলেরা কেন আগে খান তার ইন্টারপ্রিটেশন হচ্ছে ইট ইজ এ প্যাট্রিয়ার্কাল সোসাইটি, পুরুষতান্ত্রিক দেশ, পুরুষদের পাওয়ার বেশি, তার মানে সো দিস ইজ উই কল ইন্টারপ্রিটেটিভ অ্যাপ্রোচ। আবার আছে সমাজ অনেক সমস্যা হচ্ছে আজকাল, সমাজ প্রতিদিন কাগজ খুলিয়ে দেখা যাবে কোথায় ঝড় কোথায় জঙ্গল কোথায় মারামারি কোথায় হানাহানি কোথায় কাস্টের দ্বন্দ্ব কোথায় রিলিজিয়ানের দ্বন্দ্ব, অনেক রকমের সমস্যা, সামাজিক সমস্যা নিয়ে যারা রিসার্চ করে সেই সমস্যাগুলোকে উপলব্ধি করার চেষ্টা করে তাকে বলে ডায়াগনস্টিক রিসার্চ। আরও একটা আছে আমি সেটা আর বলছি না, সেটা যে ফ্লেক্সিবল রিসার্চ একটু কঠিন হয়ে যাবে আমার মনে হয় আজকে অলমোস্ট। If you like, I can continue still 5 more minutes, otherwise I will, okay, only 2 things I will say and then stop. Qualitative research and quantitative research. It is a darkari genius. It is also in undergraduate level, it is also in postgraduate level, it is also in PhD level. Qualitative kothatar mane hocche, jokhon kono jinish ami kothar madhyome prokash korte pari, if I can write something on, if I can explain something on the basis of my writing, description, is called qualitative. Anthropology basically follows the qualitative approach, means what you call a story writing, but that story is not the story of story writer. We collect facts, on the basis of that we write. It is called qualitative, without using mathematics or without using statistics. Amar keu kore, my research particularly in economics and many physical anthropology, many other, we use more statistics to explain and analyze the data. Whenever I am using this mathematical figure, one means 1, 2, 3, 4, 5 numerical figure, we call quantification. And if I use that quantification in my research, that is mathematical figures in my research, like percentage, chi-square, standard deviation, that is called as quantitative. Percentage, suppose in this village, this is a multi-caste village, it means multi-caste village is a qualitative term. But if I say in this village 10 caste communities are living, it is a quantification. It means whenever I am using mathematical figure to express my research findings or to do some research on the basis of some mathematical figures, it will be quantitative. But which one is better, which one is not better, is not a question. If require, one can mix. That is also called as a both qualitative and both quantitative. That is also called as a mixed method, quantitative and qualitative method. So qualitative is a descriptive, which you can express through writing. Quantitative is also a writing based on facts, that facts are numerical and I am analyzing numerically. So I think I must stop here. I do not know whether I am able to explain all this thing clearly or not, but I have tried my level best to make you clear. But one thing is very clear, that these are all very young students of undergraduate level. Maybe since I have told many things, they may not feel much interest. But once again, if I come next time, I will now, then I will give lecture research on a particular topic so that to make it more clear. Thank you very much. Thanks to all. Thank you. ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সাবলীলভাবে, সাবলীল ভাষায় আপনি ফান্ডামেন্টালস অফ রিসার্চ মেথডস বা
সুন্দরভাবে আপনি ব্যাখ্যা করেছেন, আলোচনা করেছেন। We are hopeful that our all participants as well as our postgraduate and undergraduate students তারা খুব ভালোভাবেই আপনার আজকে যে আলোচ্য বিষয়টাকে তারা খুব ভালোভাবে নিতে পেরেছে। আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনাকে আরেকবার ধন্যবাদ জানাই। এখন আমাদের ইন্টারেক্টিভ সেশন, এই ইন্টারেক্টিভ সেশন পরিচালনা করার জন্য আমি মিস্টার পিনাকি দে মল্লিক স্যারকে অনুরোধ করছি। ধন্যবাদ মোহন। হ্যাঁ, শোনা যাচ্ছে তো? Yes, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ স্যার, মানে খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, যদিও টেকনিক্যালি এটা হোস্ট করতে আজকে এখানে লোডশেডিং এর প্রবলেমও হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, কিন্তু মানে এত কম সময়ে। হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে এবার? হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ, তো এত কম সময়তে আপনাকে ছাড়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু অনেকেরই হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, অনেকেই লিখছেন এখানেও। মানে আমরা অবশ্যই চেষ্টা করব যেটা সেকেন্ড বা থার্ড পার্ট করা যায় কিনা, কারণ এত সহজে মেথোডোলজির অনেক কঠিন কঠিন বিষয়গুলোকে এত সহজে আপনি বোঝাচ্ছিলেন যে অনেকক্ষণ ধরেই শুনতে ইচ্ছা করছিল, কিন্তু আমাদেরও একটা টাইম বাউন্ড বিষয় আছে। এখানে অনেক কমেন্ট এসেছে এবং কিছু প্রশ্ন আছে, আমি এখানে একজনের কমেন্ট একটু তুলতে চাইবো। আমাদেরই ডিপার্টমেন্টে সোশিওলজি বিভাগের অধ্যাপক হাসিবুল রহমান, উনি লিখছেন, স্যার আই হ্যাভ রিড আউট ইয়োর পেপার, নেমলি কালচার অফ গ্লোবালাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন অফ কালচার, উইচ ইজ ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ। এবং হাসিবুল দা ব্যক্তিগতভাবেও আমাদের একটা গ্রুপে লিখেছিল যে উনি এবং আর একজন ম্যাডাম আছেন, অনেকেই আমাদের কলেজের আপনার লেকচার বা আপনার ডেলিবারেশন শোনার জন্য আগ্রহে অপেক্ষা করছিল এবং তারা নিশ্চয়ই আজকে এনজয় করেছেন এবং তাদের ভালো লেগেছে এই আশা করি। একটি প্রশ্ন আছে স্যার, সেটা আমাদেরই একজন স্টুডেন্টের, সিক্স সেমিস্টারের স্টুডেন্ট অরিজিৎ প্রধান, ও জিজ্ঞাসা করছে হুইচ টাইপ অফ রিসার্চ এরিয়া ক্যান বি চুজন নাও এ ডেজ ফর রিসার্চ ওয়ার্ক ইন টার্মস অফ প্যারাডাইম শিফটিং প্রসেস কামিং আউট ফ্রম দ্য স্টিরিওটাইপ মেথড অফ থিঙ্কিং। অরিজিৎ প্রধান ফর রেজিং সচ এ ফান্ডামেন্টাল সচ এ ব্রিলিয়েন্ট কোশ্চেন। আই নেভার এক্সপেক্টেড দ্যাট কোশ্চেন ফর এ ভেরি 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 young student. Actually, this should be the question from a very senior one. I appreciate you. Among ami aro bolchi, I do not know whether you understand Bengali or not. You have the research potential. Try to do it. I can bless you. You have a high research potential because your mind is research. This is the question quite often I raise nowadays. That is why many of my old friends now my enemies, just because they said that you are always very critiquing. This is called as this what today we call critical anthropology. This is the question we now comes under critical anthropology. Means, আমি খুব খুশি হয়েছি প্রশ্নটাতে, তুমি বাংলা যদি বোঝো তো বাংলাতে বলি, আমি বাংলায় বলবো না ইংরেজিতে বলবো, আগে জিজ্ঞেস করুন তোকে। হ্যাঁ স্যার, ও বাঙালি স্যার, বাঙালি অরিজিৎ, আমাদের আন্ডারগ্রাজুয়েটের সিক্স সেমিস্টারের স্টুডেন্ট। আমি বাংলাতেই তোমাকে বলি, তোমার বুঝতে সুবিধা হবে। আমি খুব খুশি হয়েছি তুমি প্রশ্নটা শুনে। এখন একটা কথা এসছে, এই যে বলেছিলাম না ভ্যালু ফ্রি অ্যান্ড ভ্যালু লোডেড রিসার্চ, এই প্রশ্নটা তুমি যে প্রশ্নটা তুলেছো এটা ভ্যালু লোডেড এর প্রশ্ন, যে কেন কোন প্রেক্ষিতে এই প্যারাডাইম শিফট দরকার এবং এই প্রেক্ষিতে। ও কি অ্যানথ্রোপোলজি না সোশিওলজি? অ্যানথ্রোপোলজি স্যার। ওকে, অ্যানথ্রোপোলজি হোক সোশিওলজি হোক, খুব কোশ্চেনটা ফান্ডামেন্টাল। যেমন অ্যানথ্রোপোলজি সোশিওলজি দুটোই শুরু হয়েছিল কলোনিয়াল পিরিয়ডে, এবং দুটো সাবজেক্টেরই 100 বছরের উৎসব চলছে। সে 100 বছরের উৎসবে বহু জায়গায় আমাদেরও যেতে হচ্ছে, অনেক জায়গায় এবং অনেকভাবে পালিত হচ্ছে। কলেজেও আপনারা করতে পারেন, ইচ্ছা করলেই সোশিওলজি ডিপার্টমেন্ট অ্যান্থ্রোপোলজি জয়েন্ট করেন। সোশিওলজিরও 100 বছর 1921 সালে হয়েছিল, আর অ্যান্থ্রোপোলজি 1920 সালে হয়েছিল, একটা কলকাতা আর একটা বম্বেতে। ইচ্ছা করলে আপনারা কলেজেও একটা ভালো ফাংশন করতে পারেন 100 বছর পূর্তি উপলক্ষে, অনেক জায়গায় হচ্ছে, আমাদের ডিপার্টমেন্টও আমরা করেছি। প্রসঙ্গ হচ্ছে 100 বছর আগে যে সোশিওলজি ছিল আমি সেটা কি বহন করে যাব? নিশ্চয়ই যাব। তবে কি নতুন জায়গা আমি খুঁজবো না? নিশ্চয়ই খুঁজবো। অ্যান্থ্রোপোলজি তো 100 বছর আগে রিসার্চ যেভাবে হয়েছে, তার থেকে কি আমি বেরোবো না? নিশ্চয়ই বেরোবো।
এই জায়গায় ছেলেটাকে আমি খুব ধন্যবাদ দেবো। তাহলে নতুনটা কি, আমাদের নতুন কথা একটা হচ্ছে কন্টেম্পোরারি রেলিভেন্স, কন্টেম্পোরারি রেলিভেন্স, ইট ইজ কল্ড কন্টেম্পোরারি রেলিভেন্স, মিনস আমি এখনকার উপযোগী উপযুক্ত রিসার্চ আমায় করতে হবে বর্তমান সমসাময়িক সময়ের প্রেক্ষাপটে, কারণ সমাজ পাল্টেছে, পরিবেশ পাল্টেছে, মানুষ পাল্টেছে। তাহলে এই পাল্টানোর প্রেক্ষাতে আমাকে এখন তিনটে প্রশ্ন করতে হবে, যেমন আমি বলে দিই। তাহলে এখন কি এই মুহূর্তে ভারতবর্ষের প্রধান সমস্যা কি? হ্যাঁ, আমাদের ইকোনমিক প্রবলেম আছে, সোশ্যাল প্রবলেম আছে, কিন্তু একটা বড় প্রবলেম এই মুহূর্তে যেটা হয়েছে, যেটা প্রবলেম বড় সব থেকে হয়েছে, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ক্লাইমেট চেঞ্জ। একটা বিশাল বস্তু যাই নিয়ে জিওগ্রাফাররা রিসার্চ করছে, সোশিওলজিরা রিসার্চ করছে, জিওলজিস্টরা রিসার্চ করছে, ফিজিক্স রিসার্চ করছে, কেমিস্ট্রি রিসার্চ করছে, অ্যান্থ্রোপলজি সোশিওলজি লোকেরাও রিসার্চ করছে। এখনকার দিনে ক্লাইমেট চেঞ্জ গোল, জাস্ট হোল্ড অন, আই হ্যাভ সাম কল, নো জাস্ট হোল্ড অন, না হ্যাঁ বলো, কিছু বলবে না, আমি একটা লেকচার দিচ্ছি গো, লেকচারটা হয়ে যাক পরে ফোন করছি। ওকে সরি, ওয়ান ফোন কল হ্যাজ কেম ফ্রম মাই হোম। এখন দেখা যাচ্ছে তাহলে কেন এত ঘন ঘন ভূমিকম্প হচ্ছে নর্থ বেঙ্গলে, কেন ঘন ঘন আয়লা হচ্ছে, কিছুদিন আগে হয়ে গেল দক্ষিণবঙ্গে, এগুলো কেন ঘন ঘন হচ্ছে? অনেকের একটা কথা বলে ক্লাইমেট চেঞ্জ, এটা কিন্তু খুব সায়েন্টিফিক কথা নয়। ক্লাইমেট চেঞ্জ আগেও হতো, এখনো হচ্ছে। আমরা আনতে বলি পিএইচডি পড়েছি, পিএইচডি পড়তে হয়েছে প্লিস্টোসিন, প্লায়োসিন, মায়োসিন, হলোসিন, অলিগোসিন, এসব বলি না আমরা, তার মানে প্রত্যেকটা ধাপে ধাপে এক একটা যুগে যুগে ক্লাইমেট পাল্টেছে। এক সময় ডাইনোসর ছিল, জুরাসিক পার্ক আমরা দেখেছি ডাইনোসর ছিল, এখন ডাইনোসর নেই, তারই বংশধর টিকটিকি আছে। তাহলে ক্লাইমেট চেঞ্জ তখনও হয়েছে, এখনও হয়েছে, কিন্তু এখনকার ক্লাইমেট চেঞ্জ নিয়ে এত চিন্তা ভাবনা কেন? প্রশ্নটা হচ্ছে দিস ক্লাইমেট চেঞ্জ ইজ মেনলি ডিউ টু অ্যান্থ্রোপোজেনিক ফ্যাক্টর। এই ক্লাইমেট চেঞ্জে মানুষের অবদান অনেক বেশি, ন্যাচারাল ক্লাইমেট চেঞ্জ তার ন্যাচারাল সিস্টেম হয়, যাকে ন্যাচারাল অর্ডার। এই ন্যাচারাল অর্ডারটা চেঞ্জ হচ্ছে খুব দ্রুত, কেন? হিউম্যান ইন্টারভেনশনের জন্য। ওই জন্য অ্যান্থ্রোপোলজি এখন খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট টু স্টাডি এনভায়রনমেন্টাল আর ক্লাইমেট চেঞ্জ। কেন? হায়ার ফর্ম অফ টেকনোলজি। আশিবুল যে প্রশ্নটা করেছে তার সঙ্গে এটার সঙ্গে যোগ আছে, যে যখনই আমরা টেকনোলজিক্যালি মডার্নাইজড হয়েছি, টেকনোলজিক্যালি অ্যাডভান্সড হয়েছি, কিন্তু সঙ্গে সঙ্গে ইকোলজিক্যাল ডিস্ট্রাকশন শুরু হয়েছে। আজকের যে ক্লাইমেট চেঞ্জ, হোয়াট ই কল্ড অ্যান্থ্রোপোজেনিক ফ্যাক্টর, তার একটা নামও হয়েছে আজকাল অ্যান্থ্রোপোসিন, যেমন প্লায়োস্টোসিন, মায়োসিন, হলোগিসিন, ইওসিন বলি, এখন অ্যান্থ্রোপোসিন হচ্ছে এখনকার এনভায়রনমেন্টটাকে মানুষ কন্ট্রোল করে। তখন এনভায়রনমেন্ট মানুষকে কন্ট্রোল করতো, তার জন্য থিওরি ছিল কালচারাল ইকোলজি। জুলিয়ান স্টুয়ার্টের থিওরি পড়তে হয় না, কালচারাল ইকোলজি, যে মানুষ পরিবেশে থাকতে থাকতে সেই পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে গিয়ে তার সমাজে তার সংস্কৃতিতে অনেক রকম পরিবর্তন হয়, সেটা এখনো হয়। এখন উল্টো জিনিস আরও একটা হয়েছে, মানুষই পরিবেশকে কন্ট্রোল করছে, মানুষের প্রভাব পরিবেশে পড়ছে, তার জন্য গ্লোবাল ওয়ার্মিং হয়েছে। গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কারণে, আরও একটা গ্লোবাল এ স্মার্ট সিটি, আমরা এত খুশি স্মার্ট সিটি। এখন আপনি যদি আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে যান, হাসুবুল আমাদের ছাত্র, ও আজ রাত্রেবেলায় গিয়ে নেমে হাইওয়েতে নেমে ও আর যেতে পারবে না, কেন? সব ফ্লাইওভার হয়ে গেছে। যে ওই বড়ো বড়ো গাছ ছিল, ল্যান্ডমার্ক ছিল, গেট নাম্বার টুয়ে দুটো বড়ো বড়ো কাঁঠাল গাছ ছিল, সেসব আর নাই। এক নম্বর সামনে বিশাল একটা ফরেস্ট ছিল, সেটাও কমে গেছে। আর শিব মন্দির তো চেনাই যাবে না, এক নম্বর তিন নম্বর গেট দিয়ে ঢুকতে গেলে বিশাল ফ্লাইওভার দিয়ে হয়ে আসতে হবে। তেমন এই যে পরিবর্তন হয়েছে, আমরা বলছি পরিবর্তন, এরই একটা নতুন নাম আছে, কেউ বলে এটা অ্যান্থ্রোপোলজি অফ ডেভেলপমেন্ট। এই ডেভেলপমেন্ট অ্যান্থ্রোপোলজি বলে যে বাবা এত পরিবর্তন হয়েছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে। আবার যারা ক্রিটিক তারা ঠিক উল্টো কথা বলে, অ্যান্থ্রোপোলজি অফ ডেভেলপমেন্ট, কার পরিবর্তন হয়েছে? বড় লোক আরো বড় লোক হয়েছে, গরিব লোক আরো গরিব লোক হয়েছে। ইট মিনস কন্টেম্পোরারি রেলিভেন্স কি, সেইটার উপরই অ্যান্থ্রোপোলজির গবেষণা, মানে আজকের দিন। এখন এই মুহূর্তে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আজকের দিন এই মুহূর্তে অ্যান্থ্রোপোলজির সব থেকে কন্টেম্পোরারি ইস্যু কি, সেটা হচ্ছে কোভিড-19। আমি দেখুন কোভিড-19 নিয়ে কজন অ্যান্থ্রোপোলজিস্ট লেখাপড়া করেছেন বা কতগুলো পেপার পাবলিশ হয়েছে,
কিন্তু ওইটি এখন সব থেকে ক্রিটিক্যাল সময়, হোয়াট ইউ কল প্যান্ডেমিক এরা, এটার প্যান্ডেমিকও নয় কেবল এন্ডেমিক এরা, প্যান্ডেমিকের থেকেও বেশি, সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। এটা কি অ্যান্থ্রোপোলজি হওয়া যায় না? নিশ্চয় করা যায়, একটু মানুষ কিন্তু মারছে, মানুষই মরছে, এটা বায়োলজিক্যালও বটে কালচারালও বটে। এই যে মাইগ্রেশন হয়েছে, নতুন একটা মাইগ্রেশন, যাকে আমরা বলি পরিযায়ী শ্রমিক, আগে খুব পরিযায়ী শ্রমিক কথাটা ছিল সবাই জানতো আছে, কিন্তু এখন পরিযায়ী শ্রমিকটা রোজ খবরে কাগজে থাকে। একটা বিশাল বড় কালচারাল অ্যান্থ্রোপোলজির টপিক, সোশিওলজির টপিক, ইকোনমিক্সের টপিক, পলিটিক্যাল সায়েন্সের টপিক। আবার একটা কি হয়েছে, ন্যাচারাল চেঞ্জ, নিউ পলিটিক্যাল মুভমেন্ট, হাজার নতুন নতুন পলিটিক্যাল, এখনকার সত্য যুগ চলে গেছে, ওকে বলে পোস্ট ট্রুথ সোসাইটি, মানে এখন সত্য কেউ বলে না, রাজনীতিবিদরাও বলে না, একাডেমিশিয়ানরাও বলে না, যেটা বলে আদা সত্য, তাকে বলা হয় পোস্ট ট্রুথ সোসাইটি, মানে সোসাইটির কনসেপ্টটা এখন পাল্টে গেছে, গ্লোবাল সোসাইটি। আগে ছিল, আগেকার দিনে কালচার কী করতো, সোসাইটি কালচারকে তৈরি করতো, এখন কে কালচার তৈরি করে, মাল্টি ন্যাশনাল কোম্পানিজ। আপনার বাচ্চাটা কী খাবে কী পড়বে আপনার সমাজ সরকার বলে দেয় না, কোম্পানি কী বলছে টিভি দেখছে, বাচ্চারা বায়না করছে। আই থিঙ্ক ইট ইজ ক্লিয়ার নাও মাই ইয়াং গাইজ। হ্যালো হ্যালো স্যার, অ্যাকচুয়ালি অরিজিৎ, হ্যাঁ স্যার অরিজিৎ প্রধান, অ্যাকচুয়ালি ও তো ইউটিউব থেকে। হ্যালো স্যার আপনি শুনতে পাচ্ছেন? হ্যালো মিস্টার প্রধান, স্যার আপনি শুনতে পাচ্ছেন? হ্যালো ক্লিয়ার, হ্যাঁ স্যার আপনাকে শোনা যাচ্ছে, আপনি কি শুনতে পাচ্ছেন স্যার? হ্যালো হ্যালো, বোঝা যাচ্ছে আমাকে? হ্যাঁ স্যার আপনাকে শোনা যাচ্ছে, কেউ একটু রেসপন্স করো প্লিজ, শোনা যাচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি স্যার বোধহয় শুনতে পাচ্ছেন না। হ্যালো স্যার আপনি কি শুনতে পাচ্ছেন? স্যার আপনাকে শোনা যাচ্ছে, আপনি কি শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছি, এবারে এতক্ষণ শুনতেই পাচ্ছি। ওকে স্যার, কারণ অরিজিৎ তো এখন ইউটিউব থেকে প্রশ্নটা করেছে, ও রেসপন্স করতে পারবে না স্যার, আশা করি ও বুঝতে পেরেছে। হ্যাঁ ও লিখেওছে, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, থ্যাংক ইউ সো মাচ। ইট মিনস গবেষণাটা এমন হতে হবে যেটা করে এই মুহূর্তে মানুষের কাজে লাগানো যায়, তাকে বলা হয় অ্যান্থ্রোপোলজি অর সোশিওলজি অর ইকোনমিক্স অফ কন্টেম্পোরারি রেলিভেন্স, যেটা এই মুহূর্তে সমাজের মানুষের উপকারে, দেশের উপকারে, প্রকৃতির উপকারে লাগবে। একটা পেপারও আছে, অনেক জায়গায় নতুন করতে হয়েছে পেপার, অ্যান্থ্রোপোলজি অফ কন্টেম্পোরারি রেলিভেন্স, অ্যান্থ্রোপোলজি অফ কন্টেম্পোরারি সিচুয়েশন, এগুলো আগেকার দিন আমাদের সময় ছিল না, এখনকার হয়েছে, মানে সমাজের কথা, মানুষের কথা, এই মুহূর্তে ভাবার কি দরকার আছে, কোন জায়গায় সেটা নিয়ে গবেষণা করা, একটা বিশাল প্যারাডাইম শিফট। ইজ ক্লিয়ার নাও? হ্যাঁ স্যার, থ্যাংক ইউ স্যার। হ্যাঁ স্যার শোনা যাচ্ছে। আচ্ছা ওয়ান মোর থিং টু হাসিবুর, হ্যাঁ হাসিবুর ওয়াজ মাই স্টুডেন্ট অফ এমফিল এন্ড বোথ অফ পিজি অলসো এট দ্যাট টাইম, হাসিবুর ওয়াজ মাই স্টুডেন্ট অফ সোশিওলজি এন্ড সোশ্যাল অ্যান্থ্রোপোলজি, লেটার হি ওয়াজ এমফিল স্টুডেন্ট অফ মাইন অফ Himalayan studies when I was the director. Shashibur, I appreciate you for raising a very fundamental question. I had a golpo boli tabi shono. Globalization kotha ta basically economists ka use korto 80s er por. Tarpore aste aste entire social science, physical science, natural science, sob science e use hoy. Globalization to hocche bishayon, eke kyu ajkal onek kichu er bole, bhuvanikoron o kyu bole, bhuvanayon bole, বিশ্বায়ন বলে, মানে একাধারে কালচারটা কিন্তু গ্লোবালাইজ, সোসাইটিও গ্লোবালাইজড হচ্ছে, মানে আমি এখান থেকে ছড়িয়ে পড়ছি, এই যে আজকে আমরা এই যে এতক্ষণ এই একটা জিনিসে বসে আছি, এটাও কিন্তু গিফট অফ গ্লোবালাইজেশন, হোয়াট ইউ কল ইন্টারনেট টেকনোলজি। এই ইন্টারনেট টেকনোলজিতে তুমি ঘরে বসে সারা পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে পারো, এটা মডার্ন গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন আজকে আমরা বলি গ্লোবালাইজেশন নতুন, গ্লোবালাইজেশন কোনোদিনই নতুন নয়, এটা প্রিহিস্টোরিক যুগ থেকেই ছিল, মানুষের মুভমেন্ট আগেও ছিল এখনো আছে, হ্যাঁ তখন রেস্ট্রিক্টেড ছিল, এখন কিন্তু একেবারে আনরেস্ট্রিক্টেড মুভমেন্ট, মানে ফ্ল্যাটেনিং অফ দ্য বর্ডার্স, বর্ডার্সগুলো কমে যাচ্ছে, পলিটিক্যাল বর্ডার্স কমে যাচ্ছে, কিন্তু অন্যধারে সোশ্যাল বর্ডার্স আবার তৈরি হচ্ছে, এও এক আশ্চর্য ব্যাপার। তো গ্লোবালাইজেশন অফ কালচার মানে যখন একটা জায়গা থেকে কালচারটা অন্য জায়গায় ছড়িয়ে পড়ছে, আজকাল পশ্চিমবঙ্গের মিষ্টি, ইলিশ ভাপা,
কাঁথা স্টিচ শাড়ি বা বালুচরি শাড়ি এটা সারা পৃথিবীর লোকেই জানে। মাছের ঝোল সারা পৃথিবীতেই বেঙ্গলিদের স্টুডেন্ট হয়ে গেছে, এখন একাধার থেকে আমাদের এখান থেকে ছড়িয়ে যাচ্ছে। আবার উল্টো ধারে অন্য জায়গা থেকেও প্রচুর জিনিস আমাদের মধ্যে ঢুকে গেছে। আমরা আজকাল কেউ আর বাংলা ভাষাতেও কথা বলতে পারি না, ইংরেজিতেও বলতে পারি, মিশিয়ে ফেলেছি, তাকে বলে বাংলিস্ট। এখন যখন দুটোর সমন্বয় হয়ে যায়, গ্লোবালাইজেশন ইজ দ্য টার্ম গিভেন বাই রবার্টসন, ইজ দ্য ফাদার হু ডিফাইন গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন দ্য অ্যান্থ্রোপোলজিস্ট সোশিওলজিস্ট বলছে ইট ইজ নট এ নিউ, ইট ইজ এ ওল্ড ওয়ান, বাট ইট হ্যাজ এ নিউ ক্যারেক্টার নাও। আগে ছিল ফিজিক্যাল মুভমেন্টে, এখন হচ্ছে বোথ ফিজিক্যাল মুভমেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ ইন্টারনেট মুভমেন্ট, ভার্চুয়াল মুভমেন্ট, দুটো দিয়ে তুমি এই মুহূর্তে বসে এখান থেকে ইন্টারনেট সার্চ করছো, ওটাও গ্লোবালাইজেশনের ফ্যাক্টর। এই মুহূর্তে কোনো ছাত্র আমার রাশিয়াতে বসে হয়তো লেকচার শুনছে বা একটু পরে লেকচার দেবে, সেও হয়তো গ্লোবালাইজেশনের পার্ট। একাধার থেকে আমার কাছে কিছু বাইরে থেকে কালচার আসছে, আমার কালচার বাইরে চলে যাচ্ছে, মানে গ্লোবাল বলে কিন্তু কোনো বস্তু আর নেই, অল আর লোকাল। ইট মিন্স গ্লোবালাইজেশন ইজ নাথিং বাট এ কম্বিনেশন অফ লোকালস অফ থ্রু আউট দ্য ওয়ার্ল্ড। সো গ্লোবালাইজেশন নাথিং বাট ইন্টারাকশন অ্যান্ড দ্য কম্বিনেশন অফ মেনি লোকালস অফ দ্য গ্লোব, সেটাই হচ্ছে গ্লোবালাইজেশন। তাহলে গ্লোবাল লোকাল ইন্টারাকশনটাই হচ্ছে গ্লোবালাইজেশন। এখন গ্লোবাল লোকাল ইন্টারাকশন হয়ে নতুন আরেকটা কনসেপ্ট হয়েছে, তাকে বলে গ্লোকালাইজেশন। মিন্স কিছুটা গ্লোবাল কিছুটা লোকাল মিক্সড। আমি একটা উদাহরণ দিলে বোঝা যাবে। ভেজ বার্গার, ভেজ বার্গার, বার্গার যদি রিয়েল হয় কন্টিনেন্টাল, তার মধ্যে হ্যাম থাকতেই হবে, হ্যাম মানে সাদা শুয়োরের মাংস থাকতেই হবে, তবে সেটা বার্গার হবে। বার্গারটা কিছুই নেই, দুটো মানের ভিতরে খানিকটা মাংসের পুর দিয়ে চেপে দেয়। বিদেশে গেলে হ্যাম হোক চিকেন হোক কোনো একটা ফ্লেশ থাকবে, যাই হোক, ইট মিনস দ্যাট ইট ইজ নন ভেজ। ইন্ডিয়াতে বেশিরভাগ জায়গার মানুষই কিন্তু ভেজ। তাহলে বার্গার কোম্পানি দেখলো বুদ্ধি করে, এখানে আমাকে যদি বার্গার পপুলার করতে হয় আমি কি করবো, তা দুটো মিক্সন করব, বানটা আমার ঠিক থাকবে যেমন আছে থাক, ওটা হচ্ছে গ্লোবাল। বান ইজ ইউনিভার্সালি অ্যাভেলেবল, বান ইজ এ ব্রেড, ইট ইজ এ গ্লোবাল। বাট এখানে ইন্ডিয়াতে এসে কি হলো, ভিতরে কি দিয়ে দিল, পনির দিয়ে দিল, পনির বার্গার। ওখানে আর হ্যামও নেই, অন্য কোনো মিটও নেই, অথবা ভেজ বার্গার, অনেক রকমের ভেজিটেবল কারি টারি করে শুকনো টুকনো করে একটা পেস্ট তৈরি করে তার মধ্যে দিয়ে দিয়ে দিল, কিন্তু আমাকে বিক্রি করলো স্যার বার্গার খান। তাহলে বোঝা গেল কি বার্গারেরটা কি হলো, গ্লোবালও আছে লোকালও আছে, তাকে বলে হ্যাম বার্গার, কি নাম হয়ে গেল এখন ইন্ডিয়াতে এসে ভেজ বার্গার। It means it is a combination of both global and local. Eri arekta sociological concept hocche ekei bole hybridization, cultural hybridization. Biological science dutu different gene jokhon combination ghotano hoy hybrid hoy, hybrid tomato hanar original bole kichu nei, everything is hybrid. Our culture, every culture now hybrid except a very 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 few tribal cultures. It means cultural globalization is a process of culture change all the time happening, we all including me part and parcel of globalization. Young generation is much more super fast in globalization, maybe I am not super fast in globalization. Ekhane aro ekta kotha boli, ei globalization ta amar kache prothom kintu anthropology te chilui na. Once upon a time I was visiting professor of Moscow University, they invited me for delivering some lectures. And that time it was late 2005 or 6. That time globalization issue was a hot of anthropology. There's a two important book, globalization of sociology, globalization of anthropology. Every anthropology sociology students must read those two books. Means today one of the most prominent subfield of sociology and anthropology is a study of globalization. অনেক এই মাইগ্রেশন আছে, রিফিউজি আছে, ডায়াসপোরা আছে, এথনিসিটি আছে, ট্রাইব আছে, পোস্ট ট্রাইব আছে, প্রেজেন্ট আছে, পোস্ট প্রেজেন্ট আছে, মিনস অল নিউ থিংস আর দেয়ার। ওইখানে লেকচার দেওয়ার সময় একটা নতুন জিনিস আমি শুনেছিলাম, নুস ফেয়ার, আমি নিজেও জানতাম না কি,
ফিলোসফি ডিপার্টমেন্টের সেমিনার হচ্ছে অন গ্লোবালাইজেশন, ওখানে যখন হয় তুমি সব ডিপার্টমেন্ট আসে তাকে বলে ইন্টার ডিসিপ্লিন, আমি সব কথা বলতে ভুলে গেছি। নাও ইট ইজ রিসার্চ মেথোলজি ইন্টার ডিসিপ্লিনারি, মিনস এখন আর শুধুমাত্র একটা সাবজেক্টের বেশ করে একটা মেথোলজি রিসার্চ হয় না, মানে করা উচিতও না। যদি মনে করি আমি অ্যানথ্রোপোলজির লোক দরকার হলে আমি ইকোনমিক্সের মেথোলজি ইউজ করবো, যদি আমি করতে পারি আই বি আই এম ক্যাপেবল, যদি দরকার হয় আমি সোশিওলজির মেথডটা ইউজ করবো। এখন যেমন সোশিওলজি অ্যানথ্রোপোলজি মেথডের মধ্যে খুব তফাত আর নেই, থিওরিটিক্যাল তফাত আছে, প্র্যাকটিক্যালি নেই, এটা ডিভিশন অফ লেবারই বলতে পারি না। এখন জিওগ্রাফি ছাড়া এনভায়রনমেন্ট স্টাডি হবে না, আমি অ্যানথ্রোপোলজিতে করলেও আমার জিওগ্রাফির হেল্প নিতে হবে, আবার জিওগ্রাফিরা করলেও অ্যানথ্রোপোলজি হেল্প নিতে হবে, তাকে বলে ইন্টার ডিসিপ্লিন এক্সচেঞ্জ। তো গ্লোবালাইজেশন গিভেন্স মিনস ইন্টারাকশন অফ ডিফারেন্ট ডিসিপ্লিনস অলসো, গ্লোবালাইজেশন অফ দ্য সায়েন্সেস, গ্লোবালাইজেশন অফ সোশ্যাল সায়েন্সেস। আই থিঙ্ক হাসিবুল ইউ আর নাও ক্লিয়ার। ভালো একাডেমিক এতে আসতে গেলে ইকুয়ালি দুটো দরকার, ইকুয়ালি থিওরিটিক্যালি স্ট্রং, ইকুয়ালি এম্পিরিক্যালি স্ট্রং। ওকে, অ্যাম আই ক্লিয়ার? হ্যাঁ স্যার, থ্যাংক ইউ। স্যার আরো কিছু প্রশ্ন আছে, যদি আপনি পারমিশন দেন তাহলে নেব। আমার মনে হয় আজকে অনেকটা হয়ে গেছে, আমি সেই 4টা থেকে বসে যেটা পিএইচডি থিসিস ক্লিয়ার করেছি 5টা পর্যন্ত, তারপর আপনার কাছে ঢুকেছি আমি। আমার মনে হয় আজকে 5 মিনিট আমি দিতে পারি। ওকে, আই ক্যান গিভ ইউ অ্যানাদার 5 মিনিটস। আচ্ছা স্যার, তাহলে হ্যাঁ বলুন। নুস ফেয়ার বলে একটা নতুন কথা আছে, আগে ছিল অ্যাটমোসফিয়ার বায়োস্ফিয়ার, এখন নুস ফেয়ার, মানে এখন হচ্ছে মানুষের জগৎ। আমরা এনভায়রনমেন্টটা পুরুষ এনভায়রনমেন্টটাকে মানুষ কন্ট্রোল করে নিয়েছে। মানুষের মন যদি পরিবর্তন না হয়, আমাদের মানসিক চিন্তা না পাল্টায়, পৃথিবীতে ক্লাইমেট চেঞ্জ কোনোদিন রোখা যাবে না। সেটা হচ্ছে নিউস্ফিয়ার থিওরি তাকে বলে, মেন্টাল স্ফিয়ার। বলুন প্রশ্নটা বলুন। হ্যাঁ স্যার, আপনি এই প্রশ্নটার উত্তর অলরেডি দিয়ে দিয়েছেন, এই মাত্র দিলেন অভিষেক ভৌমিক যে প্রশ্নটা করেছে। আমি শুধু প্রশ্নটা একটু পড়ে দিচ্ছি। Considering the paradigm shift, how it will help in interdisciplinary studies? In case of multidisciplinary, in case of multidisciplinary areas of interest, how can the extent of these areas be overlapping selected? প্রশ্ন টা একটু ডেসক্রিপটিভ হয়ে গেছে, তবে বোধহয় স্যার কিছুটা একটা কথা বলি, এখনকার রিসার্চ কিন্তু ইউনিডিসিপ্লিনারি নয়। ভালো রিসার্চ করতে গেলে এখন মাল্টি ডিসিপ্লিনারি বা ইন্টার ডিসিপ্লিনারি করতেই হবে। যে কারণে আমি যে সেন্টারে চাকরি করেছি ওই সেন্টারটা ছিল অদ্ভুত সেন্টার অফ হিউম্যান স্টাডি। যেমন আমি অ্যানথ্রোপোলজির লোক ছিলাম, সোশিওলজির লোক আছে, ইকোনমিক্সের লোক আছে, জিওগ্রাফির লোক আছে, পলিটিক্যাল সায়েন্সও আছে, জিওলজির একটা পোস্ট আছে ওখানে। এবার হিমালয়টাকে আমি গবেষণা করবো সব দিক থেকে, তাকেই বলে ইন্টার ডিসিপ্লিনারি সেন্টার অফ রিসার্চ। এটা আজকাল ওমেন স্টাডিজ অলসো ইন্টার ডিসিপ্লিনারি সেন্টার, আপনাদের কলেজের হিস্ট্রি ওমেন স্টাডিজ সেল আছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ অলসো ইন্টার ডিসিপ্লিনারি নাও। ইট মিনস যখন কোনো জ্ঞান আরোহণের ক্ষেত্রে আমার নিজের ডিসিপ্লিনের দিয়ে সবটাই আমি বুঝতে পারছি না বা পারা যাচ্ছে না বা আমি পেরে উঠছি না, আমি যদি মনে করি আমি একটু হেল্প নেব, আমি নিতেই পারি। যেমন মানুষ বয়স হয়ে গেলে লাঠি নিয়ে হাঁটে, আমি কি ছোটবেলায় কি মানুষ লাঠি নিয়ে হাঁটে? হাঁটে না, কিন্তু তার হাঁটার প্রয়োজনে আমাকে কিন্তু একটা লাঠিটা ইউজ করতে হচ্ছে, নাহলে আমি হাঁটতে পারছি না। ইট মিনস লাঠিটাই আমি জন্মেছিলাম যখন লাঠি নিয়ে নিই, আমি সারা জীবন হাঁটাচলা করি যে লাঠির দরকার হয়নি, কিন্তু এখন আমার দরকার হচ্ছে, বিকজ মাই হেলথ ইজ নট অ্যালাউইং মি টু মুভ ইন্ডিভিজুয়ালি, সো আই এম গেটিং দ্য সাপোর্ট আইদার অফ ক্র্যাচ অর এ স্টিক। ঠিক রিসার্চও তাই, যখন দেখি আমার গবেষণাটা আরো শক্তপোক্ত হতে পারে, যখন কোনো অন্য সাবজেক্টের সাহায্য নিয়ে তাকে আরো এনরিচ করতে পারি, তাকে বলে ইন্টার ডিসিপ্লিন, মানে সিস্টার ডিসিপ্লিনের হেল্প নেওয়া। অনেকগুলো টার্ম আছে, ইন্টার ডিসিপ্লিনারি, মাল্টি ডিসিপ্লিনারি, ট্রান্স ডিসিপ্লিনারি। এখন টাইম তো নেই, পরের দিন আমি ভেবেছিলাম বলবো, কিন্তু যেহেতু একেবারেই খুবই বাচ্চা, মানে অল্প নতুন বিগিনার্সদের কোর্স, এটা আমি জায়গাটা আনতে চাইনি, কিন্তু সেটা আমার আনা উচিত ছিল, আমি আনবো ভেবেও ছিলাম, আমি ইচ্ছা করি ওটা বাদ দিয়েছিলাম। কেন এখনকার যুগটা যেমন গ্লোব, এখন আর শুধুমাত্র ভারত, শুধুমাত্র চীন এসব কথা বলে তো খুব একটা লাভ নেই, কারণ এই কোভিড-19 যে কোথা থেকে এসছে সারা পৃথিবী ছেয়ে গেছে। তাহলে একটা কান্ট্রি দিয়ে তো কোভিড-19 বোঝা যাবে না, কোভিড-19 কন্ট্রোল করতে হলে সব কান্ট্রি দিয়ে কি কন্ট্রোল করতে হবে? তবে হবে, আমি আমার ইন্ডিয়াতে সেভ করে ফেললাম,
কিন্তু বিদেশ থেকে ফ্লাইট এসে বা অ্যাকচুয়ালি তাই তো হয়েছে, আমাদের কোভিড নাইন তো আমাদের দেশে এসছে, অন্যান্য অনেক রোগ আমরা এই প্রথম দেখলাম যে বিদেশি শক্তি থেকে আমরা অনেক কিছুই নিয়েছি। আবার এটাও যেমন ঠিক, বিদেশি এমন একটা রোগটা কিন্তু ইন্ডিয়াতে ছিল না, বাইরে থেকেই এসছে। আজকের দিন অনেক কঠিন রোগ কিন্তু বাইরে থেকেই এসছে, তার মেন কারণ কিন্তু এনভায়রনমেন্টাল ডিজাস্টার্স, এর সঙ্গে এনভায়রনমেন্টাল বিষয়ের যোগ আছে। তেমনই একই ব্যাপার হচ্ছে যখন কোনো গবেষণায় আমি আমার সাবজেক্টের টেরিটরি থেকে তাকে পূর্ণ বুঝতে পারছি না বা বোঝার চেষ্টা করে আমি করে উঠতে পারছি না, অন্য সাবজেক্ট যদি আমাকে হেল্প করতে পারে আমি কেন নেব না। যেমন আমি ম্যারেজ, আমাকে স্ট্যাটিস্টিক্স এর হেল্প নিয়ে পার্সেন্টেজ বুঝতে হচ্ছে, সেটাও তো ইন্টারডিসিপ্লিনারি। বা আমি এনভায়রনমেন্টাল রিসার্চ করতে গিয়ে কোথায় কোথায় টেম্পারেচার আছে মাপতে হবে, সেটা আমি খুব একটা ভালো পারি, আর জিওগ্রাফারদের হেল্প নিলাম নিতেই পারি। ইট মিনস ইফ আই রিকোয়ার সার্টেন সাপোর্ট অফ নলেজ ফ্রম আদার ডিসিপ্লিন, আই ক্যান বোরো দ্যাট, আই ক্যান ইউটিলাইজ দ্যাট ফর মাই ওন। বুঝা গেল এবার? এবং আমি নষ্ট করবো কনক্লুশন যখন আমি লিখবো, সেটা কিন্তু আমার সাবজেক্টের মধ্যে থেকে আমি কনক্লুশন করবো, কিন্তু এক্সপ্লেনেশনটা যে আমি ব্যাখ্যা করিয়েছি সেটা অন্য সাবজেক্টের সাহায্য নিয়েছি। বুঝা গেল এবার? বোঝা গেল? যেমন আজকের দিন হইবার ডাক্তাররা আগে শুধুমাত্র সাদা সাদা বড়ি দিতেন, এখন তারাও স্টেথোস্কোপ দিয়ে মাপেন, তারপরে ব্লাড প্রেশার মাপেন, এটা সেটা, তার মানে তারা এখন অ্যালোপ্যাথির হেল্প নেয়, তারপরে আবার তার হোমিওপ্যাথি ওষুধটা তো বসা হোমিওপ্যাথি দেয়, ব্যাপারটা এরকম। আমাই ক্লিয়ার? থ্যাংক ইউ স্যার। হ্যাঁ স্যার, থ্যাংক ইউ। জাস্ট ভালো, অলমোস্ট উই আর রিচিং টু ইট। স্যার আর একটা ছোট্ট প্রশ্ন, মানে অভ্রদার একটা প্রশ্ন আছে, লাস্ট নিচ্ছি, আর একটাই প্রশ্ন নিচ্ছি। এই প্রশ্নটা অভ্রদীপ, ডক্টর অভ্রদীপ ব্যানার্জি করছেন, জেনারেল ডিগ্রি কলেজ সিঙ্গুর থেকে, সিঙ্গুর গভর্নমেন্ট কলেজ থেকে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ওখানে। উনি জিজ্ঞাসা করছেন হাউ টু স্ট্রাইক ব্যালেন্স বিটুইন টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট অ্যান্ড ক্রিঙ্গিং অন টু ইন্ডিজিনাস লাইফ। এখন এটা পুরো একটা সেমিনারের টপিক, একটা কথাকে বোঝানো খুব মুশকিল। একটা কথা বুঝতে হবে, টেকনোলজি দুটো রকমের, টেকনোলজি যে সিম্পল সোসাইটি, এখন ইন্ডিজেনাস কথাটাও খুব একটা খুব গোলমেলে ব্যাপার। ইন্ডিজেনাস কথাটা ইউনাইটেড নেশন এ করেছে, আমাদের দেশে কিন্তু ইন্ডিজেনাস কথাটা এখনো সেইভাবে অ্যান্থ্রোপোলজিতে ইউজ হয় না, আমরা ট্র্যাডিশনাল বলি বা আমরা ফোক বলি বা ট্রাইব বলি। এখানে ইন্ডিজেনাস কথাটা মানেটা কিন্তু সে একই কথা, those who are rooted to a particular territory, particular habitat. হ্যাঁ অবশ্যই, এই নতুন টেকনোলজি, তখন টেকনোলজির তো অনেক ব্যাখ্যা আছে। এই যে মডার্ন, আজকে যে একটা সময় ছিল ব্রিটিশ পিরিয়ডের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ডেফিনেশন ছিল যে প্রোডাক্টস অফ গুডস, কোনো কিছু তৈরি করতে পারলেই সেটা ইন্ডাস্ট্রি হয়। এই ইন্ডাস্ট্রি মোবাইলটাকে তৈরি করেছে। এখন কিন্তু ইন্ডাস্ট্রির ডেফিনেশন পাল্টে গেছে, নট সিম্পলি প্রোডাকশন অফ গুডস বাট অলসো টু প্রডিউস সার্ভিসেস। এখনকার দিনে শুধু গুডস তো আছেই, সেটা তো আছেই, গুডস প্রোডাকশন হচ্ছে, এবং সার্ভিস প্রোডাকশনটাও কিন্তু ইন্ডাস্ট্রি। ট্যুরিজম ইজ এ সার্ভিস প্রডিউসিং ইন্ডাস্ট্রি, অ্যান্ড এই সার্ভিস প্রডিউসিং ইন্ডাস্ট্রির মেন যেটা সব থেকে হচ্ছে ইন্টারনেট টেকনোলজি। এই ইন্টারনেট টেকনোলজি মানুষকে টেকনোলজিক্যালি মোর অ্যাডভান্স করেছে রাদার দ্যান ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি। সেই ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি আর আজকের দিনে ইন্টারনেট টেকনোলজি ইজ হ্যাভ এন এন ডিফারেন্স। ওয়ান ওয়াজ মোস্টলি মোন ফর প্রডিউসিং অফ দ্য গুডস, অ্যানাদার ওয়াজ মোস্টলি প্রডিউসিং ফর দ্য সার্ভিস। এই যে আমরা গুগল সার্ভিস দিচ্ছে তো আমাদের, এর সব কিছুরই একটি পৃথিবীতে কোনো জিনিসেরই অ্যাকশন রিয়াকশন আছে, প্রত্যেকটা জিনিসেরই। যেমন আমার অনেক ফিজিক্যাল অ্যান্থ্রোপোলজি বন্ধু যারা জার্মানির বন্ধুরা অনেক রিসার্চ করে, তারা বলে এখন মানুষ এত ব্রেনটা সিঙ্কিং হয়ে যাচ্ছে, মানুষের ব্রেনকে আর বেশি কাজ করাচ্ছে না। কেন? আগেকার দিনে আমরা হাতে হাতে বাজার করে 100 গ্রামের দাম কত হিসেব করে মুদিখানাওয়ালা বলে দিতে পারতেন, এখন মুদিওয়ালা কিন্তু ক্যালকুলেটার ধরে চেপে চেপে বলে স্যার আপনার এত টাকা পেমেন্ট করুন। আমারও তাই, যেমন আমি ব্রেনকে এক্সারসাইজ করছি না বললে আমার একটা ব্রেনের ফাংশনটা অনেক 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 কমে গেছে। একটা বাচ্চা ছিল আজকে ক্যালকুলেশন করতে পারে না, সঙ্গে সঙ্গে মোবাইল দিয়ে ক্যালকুলেশন করে।
তাহলে টেকনোলজিক্যালি অ্যাডভান্সমেন্ট হয়ে একদিকে ডেফিনেটলি আমরা অনেক অ্যাডভান্স হয়ে গেছি, আবার এক জায়গায় আমরা অনেক ফিজিক্যালি উইক হয়ে গেছি। আপনারা জানেন যারা কম্পিউটারে বেশি কাজ করে, বেশি পড়াশোনার কাজ নিয়ে থাকে, সবসময় ল্যাপটপের দিকে তাকিয়ে থাকে, স্পন্ডিলাইটিস হয়, আমারই আছে। তার এর কি কোনো ব্যাড ইফেক্ট নেই? নিশ্চয়ই আছে, এনভায়রনমেন্টে ব্যাড ইফেক্ট নেই। আজকের দিনে অনেক বায়োডাইভার্সিটি নষ্ট হয়ে গেছে, এনভায়রনমেন্টাল ব্যালেন্স নষ্ট হয়ে গেছে, নতুন কিছু কিছু নতুন রোগ এসেছে, যে রোগটা মানুষের থেকে আসেনি, জন্তু জানোয়ারের থেকে এসছে। অনেকে যেমন অনেকে বলছেন কোভিডের অরিজিন কিন্তু কোনো কিছু কোনো প্রাণীর থেকেই এসছে, যেমন এইডস সিম্পাঞ্জির থেকে এসছে, এটা প্রমাণিত এখন। অনেকে বলছে বাদুড় ওয়ান অফ দ্য রেসপন্সিবল ক্রিয়েশন অফ দিস স্প্রেড অফ মেনি ডিজিজেস। তাহলে একাধারে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টও হচ্ছে, একাধারে ন্যাচারাল ডিজাস্টার্সও হচ্ছে। এবার এর মধ্যে ব্যালেন্স করতে গেলে সেই জায়গায় রিসার্চটা কিভাবে করা উচিত, মিনস আমরা এনভায়রনমেন্ট ছাড়া বাঁচতে পারবো না, ইন্ডাস্ট্রিও দরকার, তা দুটোটা ব্যালেন্স করতে হবে। সেই যে ডেভেলপমেন্ট, তার নতুন টার্ম হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তুমি ডেভেলপও করো আবার বেঁচেও থাক। আগে ছিল সিওরলি সিম্পলি ডেভেলপমেন্ট কথাটাই ছিল, এখন তার জায়গায় এসছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, হিউম্যান ডেভেলপমেন্ট, পিস অ্যান্ড ডেভেলপমেন্ট। তার মানে বোঝা যাচ্ছে যুগোপযোগী আমাকে রিসার্চ করতে হবে, কোনোটাকে বাদ দিয়ে কোনোটা না, দুটোর মধ্যে ব্যালেন্স করতে হবে, তার জন্যই আমাকে ইন্টারডিসিপ্লিনারি রিসার্চ দরকার। এবার বোঝা যাচ্ছে? আই থিঙ্ক আম আই ক্লিয়ার? ইট মিন্স আই হ্যাভ টু ডু রিসার্চ কনসিডারিং দ্য নিড অফ ইন্ডাস্ট্রিজ ইন ওয়ান হ্যান্ড, কনসিডারিং দ্য এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট অন আদার হ্যান্ড, অ্যান্ড কনসিডারিং দ্য নিডস অফ দ্য হিউম্যান বিং অন দ্য আদার হ্যান্ড। তিনটা কি আমাকে মিক্সড করে কোনো একটা জায়গায় কম্প্রোমাইজ করে একটা ব্যালেন্স ডেভেলপমেন্ট প্রজেক্ট তৈরি করতে হবে। What we call sustainable development means environment ko bachate hobe abar development o korte hobe. Am I clear? Yes sir, thank you, thank you. Of course, still Mohan, I am not satisfied. Yes, I am not satisfied with this, my answer. It requires more explanation, but time is very short today. Maybe next time I will try. Yes sir, thank you, thank you sir, for your answers. Now it is now I am handing over the mic to Dr. Mohan Chandra Dolai for the rest part of our program. Mohan. Okay, thank you Mollik sir. Ekhon vote of thanks deliver korben amader Dr. Sholil Kumar Dutta sir. Vote of thanks dewar jonno ami Sholil Kumar Dutta sir ke onurodh korchi. Sir please. Dr. Sir, please. দায়িত্ব আমার উপরে পড়েছে আমাদের ডিপার্টমেন্ট থেকে ভোট অফ থ্যাঙ্কস জানানোর, আমি খুব গর্বিত। নমস্কার স্যার, নমস্কার সবাইকে। করোনা বিধ্বস্ত পৃথিবীতে নবসাধারণ পর্যায়ে ত্রয়োদশ রাজ্যভিত্তিক পরম্পরা বক্তৃতামালার এই আন্তর্জাতিক অনুষ্ঠানে আজ বর্ষণমুখর মেঘমল্লার পরিবেষ্টিত সায়ান্নে এই প্রভাষণে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধেয় ও প্রণম্যদের জন্য থাকল শ্রদ্ধা ও প্রণাম। আজ 29শে জুলাই 1891 খ্রিস্টাব্দে আজকের দিনেই প্রায় 71 বছর বয়সে বাংলার নির্দাগ ইস্পাত পুরুষ বিদ্যাসাগর মহাশয় আমাদের এই পৃথিবীর সমস্ত মায়া কাটিয়ে বিদায় নিয়েছিলেন মহাকালের নিরন্তর যাত্রায়। অসাধারণ পাণ্ডিত্য ও যুক্তি নিষ্ঠার সঙ্গে হৃদয়বত্তার এক অপূর্ব সমন্বয় তাকে একজন যথার্থ মানবতাবাদী বা হিউম্যানিস্ট এ পরিণত করেছিল। পরাশর সঙ্গে তার বিশ্লেষণ করে তৎকালীন গোড়া সমাজের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে বলেছিলেন, নষ্টে মৃতে প্রবজিতে ক্লিপ বেচ পতিতে পত পঞ্চসাপত সুনারীণাং প্রতিরণ্য বিধিয়তে। স্বামী নিরুদ্দেশ হলে, মারা গেলে, পুরুষত্বহীন হলে, সংসার ধর্ম ত্যাগ করলে কিংবা পতিত হলে স্ত্রীগণ পুনরায় বিবাহ করতে পারেন, তা বাস্তবে রূপদান করতে বাংলার বুকে প্রবল আলোড়ন সৃষ্টি হল। ভারতবর্ষের বাল্য বিধবাদেরকে স্বাধীনতা দিয়ে দিলেন বিধবা বিবাহ আইন প্রণয়ন করিয়ে, সেটা ছিল 26শে জুলাই 1856।
সমাজ বা প্রশাসনের কোনো বাধাই তাকে পরাস্ত করতে পারেনি। বহু বিবাহর বিরুদ্ধেও ছিল তার তীব্র প্রতিবাদ। তার অসম্ভব চারিত্রিক দৃঢ়তার কথা ভেবে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের এই অবনমিত দেশে ঈশ্বরচন্দ্রের মতো এমন অখণ্ড পুরুষের আদর্শ কেমন করিয়া জন্মগ্রহণ করিল, সেই বিদ্যাসাগরকে জানায়। হলদিয়া সরকারি মহাবিদ্যালয় নৃতত্ত্ব বিভাগের পরিচালনায় এই যে ত্রয়োদশ পরম্পরা রাজ্যভিত্তিক আন্তর্জালিক বক্তৃতা মালার ফান্ডামেন্টালস রিসার্চ মেথোডোলজি ইন অ্যান্থ্রোপোলজি অ্যান্ড সোশিওলজি, বা যদি কাছাকাছি বাংলা করলে দাঁড়ায় এরকম, নৃতত্ত্ব ও সমাজবিজ্ঞানের সমাজবিজ্ঞান বিষয়ক মৌলিক গবেষণা পদ্ধতি বিষয় নিয়ে প্রগাঢ় বিশ্লেষণ ও অভিজ্ঞ বর্ণনাশৈলী সমন্বয়ে মূল্যবান বক্তৃতার মাধ্যমে উপস্থাপন বিশ্লেষণ ও আলোক সম্পাতে অনেক ধন্যবাদ, নমস্কার ও প্রণাম জানায় আজকের প্রভাষক সম্মানীয় অধ্যাপক শেখ রহিম মণ্ডল মহাশয়কে, যাকে সেই ছাত্র জীবন থেকে দেখেছি, চিনি, নানা প্রয়োজনে দেখা হয়েছে ও সর্বোপরি কলেজ অধ্যাপনার মৌখিক পরীক্ষায় বিভিন্ন সময়ে যার চোখা চোখা প্রশ্নের উত্তরও দিতে হয়েছে, তাকে আমার সশ্রদ্ধ নমস্কার প্রণাম। তিনি সমৃদ্ধ করলেন আমাদেরকে, আমাদের ছাত্রছাত্রীকে, গবেষক, সকল আন্তর্জালিক শ্রোতৃমণ্ডলীকে, তার কাছে আমরা কৃতজ্ঞ। তার পারিবারিক কঠিন সংকট কাটিয়েও আমাদের এই মহতী অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার জন্মদাত্রীর দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য। সমস্ত রকম প্রশাসনিক ব্যবস্থা ও মহাবিদ্যালয়ের সুষ্ঠুভাবে পরিচালনা রূপায়ণের নিবেদিত আমাদের মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহোদয় অধ্যাপক পীযূষকান্তি ত্রিপাঠি মহাশয়ের উপস্থিতি মহিমামণ্ডিত করেছে এই ত্রয়োদশ আন্তর্জাতিক বক্তৃতামালা পরম্পরা যাত্রা। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনার বলিষ্ঠ হাত আমাদেরকে সমৃদ্ধ করেছে। আন্তরিক ধন্যবাদ জানাই মহাবিদ্যালয়ের অভ্যন্তরীণ গুণমান নিশ্চয়তা বিভাগের বা আইকিউ বিভাগের আইকিউএসি বিভাগের সমন্বয় সাধনকারী অধ্যাপক দীপঙ্কর সাধুখা মহাশয়কে। প্রতিটি বক্তৃতা মালার ন্যায় তার ঐকান্তিক উপস্থিতি ও আন্তরিক সহযোগিতা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে প্রতিবারের মতোই। আপনাকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আমরা আপ্লুত। দুরন্ত অনবদ্য ও নিরলস কর্মসাথী অধ্যাপক ভুবন মোহন দাস, অধ্যাপক সৌমি দে, অধ্যাপক মোহনচন্দ্র দলয় ও অধ্যাপক পিনাকি দে মল্লিক মহাশয় মহাশয়াদের সুনিপুণ কর্মসাধনায় আজ এই ত্রয়োদশ পরম্পরা প্রভাষণ জ্ঞান ও বোধ বিনিময় অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় আমরা গর্বিত ও আনন্দিত। আন্তরিক অভিনন্দন, নমস্কার ও ধন্যবাদ জানাই মহতী আন্তর্জালিক উপস্থিত অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক শিক্ষিকা ও গবেষক গবেষিকাগণকে, সকল শ্রেণীর শিক্ষার্থীদেরকে যারা আজকের এই মহতী জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে তাদের মূল্যবান সময়ের কিঞ্চিত ব্যয়িত করলেন। আপনাদের একান্ত সহযোগিতায় আমরাও সমৃদ্ধ হলাম। সর্বদাই আপনাদের উপস্থিতি এভাবেই সমৃদ্ধ করুক আগামী জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময় পরম্পরা বৃদ্ধি। যান্ত্রিক ও আন্তর্জালিক কারিগরিক সহায়তায় অধ্যাপক ভুবন মোহন দাস মহাশয় ও অধ্যাপক পিনাকি দে মল্লিক মহাশয়ের নিরলস অক্লান্ত পরিশ্রম ও সুচারু পরিবেশনা ও পরিচালনায় সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পেরেছে আজকের এই মহতী প্রভাষণ ও বিদ্যা বিনিময় পর্ব। তাদেরকে জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। নৃতত্ত্ব বিভাগের সর্বময় কর্তা হিসেবে অধ্যাপক ভুবন মোহন দাস মহাশয় গত দুদিন যাবৎ নিরলস কর্মপ্রচেষ্টা ও পরীক্ষা পর্যবেক্ষণ অত্যন্ত পরিচালনা ও ব্যবস্থাপনায় তার অবদান প্রতি মুহূর্তে বিকশিত করেছে প্রতি পরম্পরা বক্তৃতামালা। আপনার উদ্যোগের জন্য আমরা জানাই আন্তর্জালিক হৃদয় নিংড়ান ভালোবাসা ও নমস্কার। আবারও বলতে হয় এই মহতী বিদ্যা চর্চা পর্ব আমাদেরকে সমৃদ্ধ করেছে, সমৃদ্ধ করেছে এইভাবেই, অন্নদানম পরম দানম বিদ্যাদানম অত পরম অন্নেন খনিকা তৃপ্তি যাবজ্জীবন চ বিদ্যায়া। প্রোভাইডিং ফুড টু পুয়ার অ্যান্ড নিডি পার্সন ইজ দ্য বেস্ট চ্যারিটেবল ডিড।
but making people learn by teaching them is the supreme form of charity. Food gives momentary satisfaction, but knowledge will empower them to lead a satisfactory life. মহতি পরাশরের ভাষায় যা আমরা বলতে পারি সা বিদ্যা যা বিমুক্তয়, দ্যাট ইজ নলেজ হুইচ লিবারেটস ওয়ান ফ্রম বন্ডেজ। স্যার, সকল উপস্থিত অধ্যাপক অধ্যাপিকা, আমার কলিগরা, সবাইকে অশেষ ধন্যবাদ জানাই, ও ছাত্রছাত্রী গবেষক গবেষিকাদের আবারও আমার শুভেচ্ছা ও সম্মান জানিয়ে আজকে শেষ করব আমার এই ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান। সর্বেই ভবন্তু সুখীন, সর্বেই সন্তু নিরাম। ধন্যবাদ সবাইকে, নমস্কার, সবাই ভালো থাকবেন, লোকা সমস্তা সুখীনা ভবন্তু। ধন্যবাদ স্যার, ধন্যবাদ সবাই। ধন্যবাদ সবাইকে যারা পার্টিসিপেন্ট আজকে আছেন, এখনো পর্যন্ত ওয়েট করছেন। প্রায় আমরা 2 ঘন্টা 30 মিনিট আমরা আজকের এই বক্তৃতা মালা। ভাই একটা কথা বলি, শেষ করে দিন, কারণ আমার ব্যাটারি পাওয়ার, মোবাইল পাওয়ারের ব্যাটারি শেষ হয়ে গেছে, চার্জ নেই আর। আপনার কাইন্ড পারমিশন নিয়ে স্যার আজকে আমরা অনুষ্ঠানটা এখানে শেষ করব। ওকে, আপনারা সবাই ভালো থাকুন, আবার আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। ডিয়ার পার্টিসিপেন্ট, উই উইল মিট ইন আওয়ার 14th লেকচার, সেখানে দেখা হবে। হ্যালো, হ্যাঁ ভাই ধন্যবাদ, কেন হ্যাঁ ধন্যবাদ, ভেরি ধন্যবাদ যে আপনারা আমাকে একটা সুযোগ দিয়েছেন, মানে আমার ব্যাটারির চার্জ।